بسم الله الرحمن الرحيم পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু। ومن احسن قولا ممن دعا الى الله وعمل صالحا وقال انني من المسلمين أعوذ بالله من الشيطان الرجيم وقال الله لا تتخذوا إلهين اثنين إنما هو إله واحد إنما هو إله واحد فإياي فارهبون وله ما في السماوات والأرض وله الدين واصبا أفغير الله تتقون وما بكم من نعمة فمن الله ثم إذا مسكم الضر فإليه تجهرون ثم إذا كشف الضر عنكم إذا فريق منكم بربهم يشركون ليكفروا بما آتيناهم فتمتعوا فسوف تعلمون ويجعلون لما لا يعلمون نصيبا مما رزقناهم تالله لتسألن عما كنتم تفترون ويجعلون لله البنات سبحانه ولهم ما يشتهون وإذا بشر أحدهم بالأنثى ظل وجهه مسودا وهو كظيم يتوارى من القوم من سوء ما بشر به أيمسكه على هون أم يدسه في التراب ألا ساء ما يحكمون للذين لا يؤمنون بالآخرة مثل السوء ولله المثل الأعلى وهو العزيز الحكيم ولو يؤاخذ الله الناس بظلمهم ما ترك عليها من دابة ولكن يؤخرهم إلى أجل مسمى فإذا جاء أجلهم لا يستأخرون ساعة ولا يستقدمون ويجعلون لله ما يكرهون وتصف ألسنتهم الكذب أن لهم الحسنى لا جرم أن لهم النار وأنهم مفرطون تالله لقد أرسلنا
إلى أمم من قبلك فزين لهم الشيطان أعمالهم فهو وليهم اليوم ولهم عذاب أليم وما أنزلنا عليك الكتاب إلا لتبين لهم الذي اختلفوا فيه وهدى ورحمة لقوم يؤمنون والله أنزل من السماء ماء فأحيا به الأرض بعد موتها إن في ذلك لآية لقوم يسمعون وإن لكم في الأنعام لعبرة نسقيكم مما في بطونه نسقيكم مما في بطونه من بين فرث ودم لبنا خالصا سائغا للشاربين ومن ثمرات النخيل والأعناب تتخذون منه سكرا ورزقا حسنا إن في ذلك لآية لقوم يعقلون السلام عليكم ورحمة الله وبركاته بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد المرسلين نبينا محمد وعلى آله وصحبه أجمعين أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم وقال الله لا تتخذوا إلهين اثنين إنما هو إله واحد فإياي فارهبون وله ما في السماوات والأرض وله الدين واصبا أفغير الله تتقون وما بكم من نعمة فمن الله ثم إذا مسكم الضر فإليه تجأرون ثم إذا كشف الضر عنكم إذا فريق منكم بربهم يشركون الله پاک رب العالمين جبوتي پرشنسا جي الله پاک رب العالمين ایکو ایکوک جار شتائی جار گنابولیتے جار کازے جار عبادت بندگیتے کونو کچھو تے کونو شریک نہیں صلاة و سلام نازل لکھوئے نبی محمد رسول اللہ صلی اللہ علیہ وسلم ارپور جار طریقہ مطابق جبن پوتی دی کھترے اللہ پاک رب العالمین دینر بیدی ویدھان پلن کرتی ہوئے تار طریقہ چھڑا انہ کونو طریقہ اللہ را آدش نشد پلن کرا شمب نائی کارن تینی رسول اللہ আল্লাহ পাকের দূত আল্লাহ পাকের প্রেরিত রসুল তিনি আল্লাহ পাকের আদেশ নিষেধ আল্লাহ পাক রব্বুল আলমিনের দিনের আকিদার বিষয় এবাদতের বিষয় হালাল হারাম সব কিছু জানাবার মাধ্যম আমাদের তফসির হবে সুরাতুন নাহলের আয়াত নম্বর 51 থেকে আল্লাহ পাক রব্বুল আলমিন এই আয়াতগুলিতে তার তৌহিদ একত্বের ঘোষণা করছেন ওয়াকাল আল্লাহ লা তাত্তাখিযু ইলাহাইন ইসনাইন মহান আল্লাহ ইরশাদ করছেন আল্লাহ পাক নিজে বলছেন ওয়াকাল আল্লাহ পাক বলছেন আল্লাহ পাক ইরশাদ করছেন লা তাত্তাখিযু ইলাহাইন ইসনাইন তোমরা দুই ইলাহ সাব্যস্ত করিও না দুই উপাস্য স্থির করো না দুটোই যদি একের জায়গায় স্থির না করা যায় দুই এলাহ দুই উপাস্য দুই মাবুদের অনুমতি যদি না থাকে অস্তিত্ব না থাকে একমাত্র এক আল্লাহ ছাড়া এক আল্লাহর একত্ব ছাড়া তাহলে তিন খোদা তিন উপাস্য অথবা বহু উপাস্য যেমন মুশরিক অধিকাংশ মুশরিকরা অনেক উপাস্যে বিশ্বাসী এসব কী করেই কোনো আল্লাহর নাজিলকৃত আল্লাহর মনোনীত কোনো যুগের দিন হইতে পারে শিরকের ধর্ম আল্লাহ প্রদত্ত নয় কখন আল্লাহ পাক রব্বুল আলামিন বহুত্বের শিরকের ধর্ম দিন কখনো নাজিল করেন নাই
যত দিন আম্বিয়া রসুলগণের মাধ্যমে এসেছে সবগুলি হচ্ছে তৌহিদের দিন, আল্লাহর একত্ব প্রতিষ্ঠা করার দিন। মহান আল্লাহ বলছেন তোমরা দুই এলাহ স্থির করিও না, দুই এলাহ স্থির করিও না, দুই যদি না চলে তাহলে তার বেশি কি করে চলে, তাহলে বাকি সবগুলি এই যে বাতিল ঘোষণা করা হলো, দুইও বাতিল, দুইয়ের বেশিও বাতিল। আর কোন কোন তাফসীরকাররা বলেছেন যে এতে বিশেষভাবে অগ্নি পূজক মজুসদের খণ্ডন রয়েছে, কারণ আরব দেশ পারস্য দেশের পাশাপাশি, তখনকার পারস্য দেশ ইরাক পর্যন্ত, ইরাকের ভাষা তখন ফার্সি ছিল, আপনারা জানেন ইমাম আবু হানিফা রহমতুল্লাহের ভাষা মাতৃভাষা ফার্সি, বর্তমানে ইরাকের ভাষা মাতৃভাষা আরবি, কিন্তু তখনকার যুগে ইরাকের ভাষা ইরানের মতো ফার্সি ভাষা ছিল। তো আরবরা পারস্যদের পাশাপাশি বসবাসের কারণে, যাতায়াতের কারণে তাদের ভ্রান্ত আকিদা তাদের মধ্যে চলে আসতে পারে, কারণ পাশের লোকদের প্রতিবেশীর খোঁজ খবর মানুষ রাখে যে তারা কি মতবাদ বিশ্বাসী, আবার প্রভাবিত হয়ে থাকে অনেক সময়। এমনিতে আরব মুশরিকরা বহু উপাস্যে বিশ্বাসী, বহু দেবদেবীতে বিশ্বাসী, বহু বাতিল মাবুদে বিশ্বাসী, আর সেটা যদি ছাড়েও, ছেড়ে দিয়ে যদি আবার অগ্নি পূজকদের ভ্রান্ত শিরকি আকিদে নেয় নাই যে এলাহ হচ্ছে দুটি, অগ্নি পূজকদের শিরকি ধারণা যে এলাহ দুই, এক হচ্ছে এলাহুল খৈর কল্যাণের মঙ্গলের মাবুদ উপাস্য, ভালো কাজগুলি করেন এক আল্লাহ এক এলাহ তাদের কাছে, আর এলাহুসার আর আরাক এলাহ আরাক উপাস্য রয়েছে যে মন্দ কাজগুলি করে, ধ্বংস করা, মৃত্যু দেওয়া, বিপদ আপদে ফেলা, যত ভালো মন্দ দিক রয়েছে, যত খারাপ দিক রয়েছে, এই খারাপ কাজগুলি মন্দ কাজগুলি এলাহুসার করে, আর ওকে তারা আহরামান বলত। আর যে তাদের ভালো এলা ভালো উপাস্য তাকে বলতো ইয়াজদা, ফার্সি ভাষায় ইয়াজদা। আর এই রোগী ঢুকেছে উর্দু ভাষীদের মধ্যে, তার আল্লাহ পাক রব্বুল আলমিনকে ইয়াজদ বলে থাকে, তাদের ভাষায় চিঠিপত্র লিখা লিখে বেফজলিল্লাহ, বেফজ আল্লাহকে ফজল সে না লিখে বেফজলে খোদা তো লিখেই, কিন্তু খোদার উপরে আরো মুসিবত হলো বেফজল ইয়াজদি, ওই ইয়াজদা থেকে এসছে, অগ্নি পূজক থেকে এসছে, কারণ উর্দু ভাষা ফার্সি থেকে খুব বেশি প্রভাবিত, উর্দু ভাষায় প্রচুর ফার্সি শব্দ রয়েছে, এটা অগ্নি পূজকদের বদা কি দেয় আল্লাহর নাম ইয়াজদা বলবেন, হ্যাঁ যে বেফাজলে এলাহি যেমন বলে বেফাজলে ইয়াজদি বলবেন, এটা অগ্নি পূজকদের স্বাধীনতা, ওদের অনুকরণ, বরং ওদের বাতিল মাবুদে বিশ্বাসী হওয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন তাহলে অগ্নি পূজকদেরও খণ্ডন করেছেন যে দুই এলাহ নেই তোমাদের, এক এলাহ এক উপাস্য ভালো করে আর এক উপাস্য মন্দ করে, এই আকিদা হচ্ছে শিরকি কুফরি আকিদা বাতিল। দুই যদি না থাকে তো হে আরব মুশরিকরা, হে পত্তলিকরা, হে মক্কার কোরাইশরা, তোমাদের এই বহু দেব দেবদেবীর আকিদা, হে হিন্দুরা, এই যে তোমাদের বহু দেবদেবী আর উপাস্যের আকিদা হচ্ছে বাতিল। লা তাত্তাখুযু ইলাহাইন ইসনাইন, দুই এলাহ স্থির করিও না, দুটোই নেই, এক একমাত্র এক আল্লাহ, আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ, ইন্নামা হুয়া ইলাহু ওয়াহিদ, বহু আয়াত আল্লাহ পাক বলেছেন। আল্লাহ পাক রহমান তার সত্তায় জাতেও এক, তার গুণাবলীতে একও একক, তার কাজেও একও একক, তার ইবাদত বন্দেগীতেও একও একক, সমস্ত ইবাদত বন্দেগী এক আল্লাহর হইতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তারপর বলছে ইন্নামা হুয়া ইলাহু ওয়াহিদ, নিঃসন্দেহে তিনি এক এলাহ, দুই এলাহ নেই, তিনি এক উপাস্য। ইয়া ফারহাবুন, সুতরাং আল্লাহ পাক বলছেন যে সুতরাং তোমরা আমাকেই ভয় করো, আমাকেই ভয় করো। ওয়ালাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আর আকাশ সমূহ এবং জমিনে যা কিছু রয়েছে তা তাঁর, ওয়ালাহু তাঁর। ওয়ালাহুদ্দিন ওয়াসেবা, এবং সদা সর্বদা দিন আনুগত্য তাঁর, ওয়ালাহু তাঁর, ওয়ালাহু এবং তাঁর, আর দিন ও আনুগত্য, দিন মানে আনুগত্য, দিনের শব্দ বা দিন মানে দিনই বললেন, আর আল্লাহ পাকের দিনই হচ্ছে আনুগত্যের নাম, আল্লাহ পাকের আদেশ নিষেধ মানবের এর নাম হচ্ছে আল্লাহ পাকের দিন, আর দিনের এমনি শাব্দিক অর্থই হচ্ছে আনুগত্য। দিনকে দিন এই জন্য বলা হয় যে দিন আনুগত্য ছাড়া হয় না, আল্লাহ পাকের আনুগত্য ছাড়া, আল্লাহ পাকের রসুলের আনুগত্য ছাড়া দিন হয় না।
ওয়ালাহুদ্দিন ওয়াসেবা, আর ওয়াসেব মানে সদা সর্বদা। এটা হচ্ছে একটি তাফসির ওয়াসেবের। এই অর্থে ওয়াসেব শব্দটি সূরা সাফাতে ব্যবহৃত হয়েছে, দহুরাম ওয়ালাহুম আজাবুন ওয়াসেব, আজাবের গুণ ওয়াসেব বলা হয়েছে, মানে সদা সর্বদা অবিরাম আজাব, অবিরাম শাস্তি। ওয়ালাহুদ্দিন ওয়াসেব, আল্লাহাক বলছেন এবং তারই জন্য রয়েছে আনুগত্য সদা সর্বদা। এই সদা সর্বদা স্থায়ী, এটি হচ্ছে একটি তাফসির, দায়েমানের তাফসির। কোন কোন তাফসিরকাররা করেছেন, যেমন আব্দুল বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা, মুজাহিদ, অন্যান্য ইকরামা, এরা তাফসির করেছেন। আর আব্দুল বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে দ্বিতীয় আরেকটি তাফসির বর্ণিত হয়েছে, ওয়াসেবান মানে ওয়াজেবান, ওয়াজেব মানে আবশ্যক, ফরজ। তাহলে কি অর্থ হবে? ওয়ালাহুদ্দিন, একমাত্র তারই, আল্লাহর জন্য রয়েছে আনুগত্য ফরজ। ওয়াসেবান মানে ওয়াজেবান ফরজ, আল্লাহর আনুগত্য করাই হচ্ছে ফরজ। তৃতীয় তাফসির হচ্ছে ওয়াসেবানের খালেসান, একান্ত ভাবে নিষ্ঠার সাথে, হলুসিয়াতের সাথে ওয়ালাহুদ্দিন আনুগত্য রয়েছে এক আল্লাহ পাকের তাঁরই, খালিস ভাবে, নিখুঁত, নির্ভেজাল ভাবে। আফা গাইর আল্লাহ তাত্তাকুন, তাহলে কি তোমরা আল্লাহ ছাড়া অন্য কাউকে ভয় করবে? আল্লাহ ছাড়া অন্যকে ভয় করে কিছু করবে? আল্লাহ ছাড়া অন্যকে ভয় করে, অন্যের ভয়ে বা অন্যকে খুশি করার জন্য যারা কিছু করে, তাদের ভালো কাজ হচ্ছে টেম্পোরারি। ভালো কাজ করে কিসের জন্য? লোকজনে যাতে ভালো বলে। ভালো কাজ করে কিসের জন্য? যাতে খারাপ কাজে যদি লোকজন দেখে নেয় তাহলে বদনাম না হয়ে যায়, হ্যাঁ, দুর্নাম থেকে বাঁচার জন্য। সমাজের ভয়ে, আমাদের সমাজের অধিকাংশ মুসলিম পর্যন্ত সমাজের ভয়ে কিছু সমাজ বিরোধী পাপ করে না, চুরি ডাকাতিতে যায় না, বেমানিতে যায় না, হয়তো জেনাবা বিচারের কাছে যায় না, কোনো প্রেম করতে যায় না কোনো জমিতে সাথে, কি জন্য? বাপ মা কি বলবে, আর এই বংশের লোকেরা কি বলবে, গ্রামের লোক কি বলবে, যারা জানবে কি বলবে, সমাজের ভয়, আল্লাহ পাকের ভয়। এটা এটা কতক্ষণ? যতক্ষণ পর্যন্ত সমাজে আছে। সমাজের বাইরে গেলে, অচেন অপরিচিত জায়গায় গেলে, হ্যাঁ, সেখানে আর পাপ করতে বাধা নেই। বাংলাদেশের ছেলে, সৌদি আরবের ছেলে যদি চলে যায় আমেরিকা, ক্যানাডা, অস্ট্রেলিয়া চলে যায়, ওখানে গিয়ে পাপ করতে অসুবিধা, ওখানে দেখে কে আর চেনেই বাকি যে কার ছেলে এটা, হ্যাঁ, যদি দুর্নাম করে যে ছেলেটা খারাপ, তো ওখানে টেম্পোরারি আমার দেশে পৌঁছিবে না এই খবর, তাই না? হ্যাঁ, কিন্তু আল্লাহকে যারা ভয় করে, আল্লাহকে যে ভয় করে, কেউ থাক আর না থাক, কেউ জানুক আর নাই জানুক, আল্লাহ পাক দেখছেন, আল্লাহ পাক জানছেন, আল্লাহর কাছে হিসাব হবে, জবাবদিহি করতে হবে। সব জায়গায় সে গোনা থেকে বেঁচে আছে, সব জায়গায় সব অবস্থায় গোনা থেকে বেঁচে আছে, সব অবস্থায় সে ফরজ কাজ করে যাচ্ছে, সব অবস্থায় পাঁচ অক্ত সলাত আদায় করছে, অনুকূলে হোক অবস্থা আর প্রতিকূলে হোক, যে কোনো অবস্থায় নামাজ পড়ার সুযোগ সুবিধা থাক আর নাই থাক, যে কোনো অবস্থা আমাকে সালাত আদায় করতে, পাঁচ অক্ত নামাজ আদায় করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তারপর ইরশাদ করছেন, ওয়ামা বিকুম মিন নিমাতিন ফামিনাল্লাহ, তোমাদের কাছে যে কোনো অনুগ্রহ রয়েছে যা ভোগ করছো তোমরা, ফামিনাল্লাহ, সে সমস্ত হচ্ছে আল্লাহর তরফ থেকে, আল্লাহর পক্ষ থেকে। যে কোনো নিয়ামত, যে কোনো অনুগ্রহ তোমাদের কাছে পৌঁছেছে তা কার তরফ থেকে পৌঁছেছে? ফামিনাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে, তোমাদের নিজের কিছুই না। তাহলে আবার গৌরব কিসের? গৌরব কিসের? সৌন্দর্য, শরীরের শক্তি এ কি আপনার? আপনি নিজে তৈরি করতে পেরেছেন না? আপনার বাবা মা তৈরি করেছে? রব্বুল আলামিন দান করেছেন। সুস্থতা আল্লাহ পাক দান করেছেন। যত নিয়ামত নেন সব আল্লাহর পক্ষ থেকে। সুতরাং যেই আল্লাহ তোমাকে নিয়ামত দিয়ে ধন্য করেছে সেই আল্লাহ পাকের শুকর গুজার হও, তার প্রতি ইমান নিয়ে এসে বিশ্বাস করে, তার ইবাদত বন্দিগি করে, তার আদেশ নিষেধ মেনে, তার অসন্তুষ্টির কাজ থেকে, পাপাচার থেকে বেঁচে থেকে, তার আদেশগুলি ফরজ ওয়াজিব পালন করে, এবার আল্লাহ পাকের শুকরিয়া আদায় করা। সুম্মা ইযা মাসসাকুম দুর, কিন্তু তারপরে যদি তোমাদেরকে অনিষ্ট স্পর্শ করে, ক্ষয়ক্ষতি, দুঃখ কষ্ট, দুর দাঁড়ার মানে হচ্ছে ক্ষতি, ক্ষয়ক্ষতি বা দুঃখ কষ্ট যদি স্পর্শ করে, বিপদ আপদ চলে আসে, হ্যাঁ, রোগাক্রান্ত হয়ে গেলে, বালা মুসিবত চলে আসলো, দুর্ঘটনা হয়ে গেল, ইত্যাদি ইত্যাদি কোনো কিছু এরকম যদি হয়, ফা ইলাইহি তাজআরুন, তোমাদের প্রকৃতি হচ্ছে যে তার কাছেই তোমরা আকুল আবেদন করে থাকো। যখন অসহায় মনে হয়, নিরুপায় মনে হয় যে আর
নিজেকে রক্ষা করতে পারছি না, নিজের পরিবারকে রক্ষা করতে পারছি না, নিজের ছেলে মেয়ের অসুখ ভালো হচ্ছে না, সুবহানাল্লাহ, কাকে ডাকো? ফাইলাইহি তাজআরুন, আল্লাহর কাছেই তোমরা আকুল আবেদন করে থাকো, আল্লাহর কাছেই তোমরা কান্নাকাটি করে থাকো। তাজআরুন মানে আল্লাহর কাছেই তোমরা কাকুতি মিনতি করে থাকো, এসবগুলি অর্থে তাজআরুন। সুম্মাইদা কাশাফাদ দুর আনকুম, বিশেষ করে আরব মুশরিকরা তাদের শিরক আর তাদের তৌহিদের চিত্র তুলে ধরা হয়েছে, তারা দুঃখের সময় কষ্টের সময় নিরুপায় অসহায় যখন নিজেকে দেখত, তখন এক আল্লাহ ছাড়া বাকি দেব দেবী লাতুজা মানাত সব ভুলে যেত, 360 মূর্তি কাবার চারিদিকে দাঁড় করে সবগুলিকে ভুলে যেত যখন অসহায় অবস্থায় নিজেকে দেখত, আর যখন সুখের সময় আসত আর কোনো বালা মুসিবত নাই, হ্যাঁ গ্রিন সিগন্যাল পেয়ে গেছে, আরামের জীবনযাপন করছে, নিরাপদ নিজেকে মনে করছে, তখন তারা শিরক করত। আল্লাহ পাক বলছেন যে সুম্মা ইযা কাশাফা দুর আনকুম, অতঃপর আল্লাহ পাক যখন তোমাদের দুঃখ কষ্ট দূর করে দিতেন বা দুঃখ করে দূর করে দেন, তোমাদের বদ স্বভাব কি, ইযা ফারীকুম মিনকুম বিরব্বিহিম ইউশরিকুন, তখন তোমাদের একদল তাদের প্রতিপালকের সাথে শিরক করা শুরু করে, শিরক করা শুরু করে। এটা আরব মুশরিকদের অবস্থা। মুসলিমদের মধ্যে কবর মাজার পন্থীদের অবস্থা, যারা বড় শিরকে লিপ্ত মুশরিকানা, যাদের আকীদা আমল তাদের অবস্থা দেখেন এর বিপরীত। হ্যাঁ অল্প স্বল্প বালা মুসিবত যদি থাকে, ছোটখাটো সমস্যা থাকে, তা আল্লাহর কাছে দোয়া মোনাজাত করে, হ্যাঁ তাই না, আল্লাহকে ডাকে, বিয়ে শাদি করেছে, ছেলে মেয়ে হয় না, এক বছর দু বছর তিন বছর একটু ডাক্তার দেখালো, চিকিৎসা করলো, চেষ্টা করলো, আর দোয়াও করলো, আর যদি 5 বছর 10 বছরে যা ছেলে মেয়ে হয় না, তখন এই এই শ্রেণীর মুশরিকরা নিজেরাও আর তাদেরকে যারা এই শিরকি অসৎ পরামর্শ দেয় তারাও সমাজের, তারা বলে তোমার বিয়ে শাদি হয়ে গেল 15 বছর ছেলে মেয়ে হয় না, তো যাও একবার খাজা বাবার দরগা থেকে ফিরে আসো, এটা খাসি জমি করে আসো, এটা চাদর চড়িয়ে আসো, আর বেশি পয়সা হলে তো অসুবিধা নেই, সারা পৃথিবী ঘুরতে পারছো, তো যাও এর আগে চলে যাও বাগদাদ শরীফ একটু চলে যাও, হ্যাঁ গৌসে পাকের দরগা থেকে একবার ফিরে আসো, বড় পীর সাহেবের কাছে একটু হাজিরা দিয়ে আসো, আউযুবিল্লাহ। এই জন্য শেখুল ইসলাম মুহাম্মদ আব্দুল ওয়াহাব রাহমাতুল্লাহ আলাই দুই রকমের শিরকের তুলনা করে বলছেন যে প্রাচীন যুগের শিরক আরব মুশরিকদের শিরকে একদিকে রাখেন, আর একদিকে বর্তমান যুগের মুসলিম সমাজের কবর পূজারীদের শিরকে রাখেন, কোনটা মারাত্মক? ওরা যখন নিরুপায় হইতো, হ্যাঁ বেশি বালা মুসিবতে পড়তো, আর কেউ পারবে না এই লাত উজ্জা মানাতে, এই ছোটখাটো দেবদেবী দিয়ে কাজ হবে না, তখন কি করতো? ওপরওয়ালা বড় আল্লাহকে ডাকতো, কারণ আল্লাহকে বড় মনে করতো, এদের চাইতে বড়। আর বর্তমান যুগের মুসলিম সমাজের মুশরিকেরা, হ্যাঁ ছোটখাটো ক্ষেত্রে সামান্য বিষয় রয়েছে আল্লাহকে ডাকে, কিন্তু বড় যখন জটিল অবস্থা সৃষ্টি হয় আর পারা যাচ্ছে না, আর হচ্ছে না, কোনো কোথাও চিকিৎসা শেষ, দোয়া করলাম কিছুই দেখছি না ফলাফল, ধৈর্য হারিয়ে কার কাছে যায়? আল্লাহর গোলামদের কাছে যায়, অসহায় মৃতদের কাছে যায়, যারা অমায়াস অরুণ জানেও না যে কি করা হচ্ছে, হ্যাঁ কখন উঠানো হবে কিছুই খবর রাখে না, কে কি করছে তাদের কাছে সে খবর রাখে না। আল্লাহ পাক কোরআনে কারিমে বিষয়গুলো সবগুলি বলেছেন, আমওয়াতুন গায়রু আহইয়া, এরা মৃত, এরা জীবিত নয়, অমায়াস অরুণ, ওরা উপলব্ধি করে না, জানেও না, টেরও পায় না, আইয়ানা ইউবাসুন, কখন তাদেরকে উঠানো হবে আর কখন যে সিংহাই ফুক হবে, কোনো খবর খবর রাখে না, তাহলে আপনার কি করে খবর রাখে? হ্যাঁ সুবহানাল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন এরকম মুসলিমদেরকে বুঝার তৌফিক যেন দান করেন। যারা কোরআনকে বুকে তো লাগায়, কোরআনকে মুখে তো লাগায়, খুব চুমা দেয়, কিন্তু কোরআনের উপর আমল করে না, কোরআনই আকীদা রাখে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে মুশরিকরা যখন দেখে যে বালা মুসিবত দূর হয়েছে, তখন তাদের একদল কি করে? রবের সাথে শিরক করা শুরু করে। লিয়াক ফরু বিমা আতাইনাহুম, এই শিরক করে, শিরকের পরিণাম কি? হ্যাঁ লিয়াক ফরু বিমা আতাইনাহুম, যা তাদেরকে আমি দান করেছি তার অকৃতজ্ঞ হওয়ার জন্য, তার না শুকরির জন্য। লিয়াক ফুরু কুফরানে নেয়ামত, আল্লাহর দান আল্লাহ পাক দিলেন, আরে আল্লাহর শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে হ্যাঁ ছেলে মেয়ে পেয়েছি, নিঃসন্তান ছিলাম, আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমার রোগ ভালো হয়েছে, আমার ছেলে মেয়ের রোগ ভালো হয়েছে, আলহামদুলিল্লাহ আমার দুর্ঘটনা থেকে আল্লাহ পাক রক্ষা করেছেন, না করে
গাইরুল্লাহর ইবাদত শুরু করে দিলে, আল্লাহ ছাড়া অন্যের উপাসনা শুরু করে দিলে, কোন একজন লোক যাকে চেনি। আর এরকম বহু লোক আপনার সমাজেও আছে, যদি আমি জানি তো আপনারা তো শিরকি সমাজে অনেকেই বসবাস করেন, তো এরকম বহু লোককে চেনেন। তার একটা ছেলে হয়েছে, এক পীরের দরগায় গেছিল, তারপর ফিরে এসে তার পরের বছর ছেলে হয়েছে, তো বলছে এটা ওই বাবার দান, এটা হচ্ছে ওই বাবার দান, আল্লাহর দানকে ভুলে গেল। সুবহানাল্লাহ, লিয়াকফুরু বিমা আতাইনাহুম, আল্লাহ বলছেন যা তাদেরকে আমি দান করলাম দিলাম, তার সাথে কুফরি করে তারা, আল্লাহর কুফরি করে, আল্লাহর নিয়ামতের অকৃতজ্ঞ হয়, আল্লাহর নিয়ামতকে অন্যের সাথে সম্পৃক্ত করে, দান আল্লাহ আর বলে অমুক দিল। ফাতামাত্তাউ, আল্লাহ বলছেন সুতরাং তোমরা কিছুদিন ভোগ বিলাস করো, পৃথিবীতে ভোগ করো, ছেলে মেয়ে পেয়েছো ভোগ করো, সুস্থতা পেয়েছো ভোগ করো, ধন সম্পদ পেয়েছো ভোগ করো, ফাসাউফা তাআলামুন, শীঘ্রই তোমরা জানতে পারবে এই শিরকের পরিণাম, শীঘ্রই তোমাদের উপর শাস্তি এসে পড়বে। শীঘ্র মানে দুনিয়াতে জরুরি নয় যে মুশরিকান আকিদা রাখলেন আর মেজরিটি বেশি এতেই ধোকা খেয়ে গেলেন, না, মত খুব শীঘ্রই আসবে, আর জবাবদাহি শুরু হয়ে যাবে, কবরের জীবন শুরু হয়ে যাবে, চোখের সামনে আপনার চাইতে অল্প বয়সের বহু লোক আপনার আগেই চলে যাচ্ছে পাড়ি দিয়ে। তাদের দেব দেবী উপাস্য গুলির ভাগ বসাইত, ভাগ বসাইত আল্লাহর দান আর ভাগ বসাইত তারা, গরু জবাই করল, বকরি ছাগল জবাই করলো, দোমা জবাই করলো, ওড় জবাই করলো, আর বলতে হাজ আলিল্লাহ ওয়াহাজ আলি শরাকায়না, এটা হচ্ছে আল্লাহ আর এটা হচ্ছে আমাদের, হ্যাঁ, দেব দেবীগুলি লাতুজ জামানাতের। তারপরে তার বলতে আল্লাহর তো প্রয়োজন নেই, তাই না, যে আল্লাহর তো প্রয়োজন, ফামা কানিল্লাহ ফাওয়া ইয়াসাল ইলা শরাকাম, আল্লাহর যেটা আছে আল্লাহর তো প্রয়োজন, সুতরাং ওইটাও এদের কি দিয়ে দি, অমা কানাল সারা কায়েম, আর যেগুলো দেব দেবী কি দিতে বলছে এগুলো আল্লাহকে দেওয়া দরকার না, আল্লাহর প্রয়োজন কি ওদের গুলো নিবে, ফালাই আসলে আল্লাহ, ওগুলো আল্লাহর আল্লাহর কাছে দেওয়ার প্রয়োজন করে না। সুবহানাল্লাহ, যারা নজরানা পেশ করে গাইরুল্লাহর নামে মাজারি, হ্যাঁ, আল্লাহ ছাড়া অন্যকে সন্তুষ্ট করার জন্য, যারা মান্নত পেশ করে আল্লাহ ছাড়া অন্যের সামনে, যারা উৎসর্গ করে, যারা বলিদান করে, এগুলি হচ্ছে শিরকি ভাষা। হিন্দুরা বলিদান ব্যবহার করে, কেউ উৎসর্গ ব্যবহার করে, আর কেউ নজরানা ব্যবহার করে, শব্দ আলাদা আলাদা হইলেও অর্থ একই, আল্লাহ ছাড়া অন্যের জন্য যারা এই কাজগুলি করে তারা এইরকমই করে, আরো মুশরিকরা তাই করতো। আলুনা লেমা লা ইয়ালামুনা নসীবা মিম্মা রাযাকনাহুম, আর তারা স্থির করে এমন উপাস্যদের জন্য নসীবান ভাগ অংশ, মিম্মা রাযাকনাহুম, যা আমি তাদেরকে দিয়েছি তা হতে, আমি আল্লাহ দান করলাম আর তাতে ভাগ বসাই কার, দেবদেবীর ভাগ বসাই, বিদ্যা আল্লাহ দেন, সরস্বতী দেবীর ভাগ বসিয়ে দিল, করে না নাকি, রিজিক আল্লাহ পাক রব্বুল আলামিন দেন, আর লক্ষ্মীর ভাগ বসাইলো, এটা হিন্দুরা, আরবের মুশরিকরাও করতো, মানাত তাদের রিজিক দাতা দেবী ছিল, হ্যাঁ, আর উজ্জা তাদের মান মর্যাদা নেতৃত্ব দাতা, হ্যাঁ, দেবী ছিল, উজ্জা ইজ্জত থেকে আর মানাত মান্নান থেকে অনুগ্রহ করা, তোরা বলতো যে মানাতের মাধ্যমে আমরা রিজিক পাই আর উজ্জার মাধ্যমে বিজয় লাভ করি, দান করলেন আল্লাহ মিম্মা রাযাকনাহুম, আর ভাগ বসালো কার, মানাত আর উজ্জার। এইরকমই মুসলিম সমাজের মুশরিকরা কবর পূজারীরা, ছেলে মেয়ে দিলেন, আল্লাহ রোগ ভালো করলেন, আল্লাহ বালা মুসিবত দূর করলেন, আল্লাহ বরকত দিলেন, আল্লাহ এই বছরে ব্যবসায় ভালো আয় উপার্জন হইলো বা ইনকাম হইলো বেশি, আর কি বলে, এবার যে বাবার দরগাহে গিয়ে আজমের শরীফে চাদর চড়ে এসছিলাম সেই জন্য এবার পয়সা বেশি হয়েছে, লাভ বেশি হয়েছে। আল্লাহ পাক বলছেন তাল্লাহ, আল্লাহর কসম করে বলছে, আল্লাহ নিজে নিজের কসম করে বলছেন তাল্লাহ, লাতুস আলুন নাম্মা কুনতুম তাফতারুন, অবশ্যই তোমরা জিজ্ঞাসিত হবে হে মুশরিকরা, যারা আল্লাহর সাথে অন্যের ভাগ বসিয়েছো, আম্মা কুনতুম তাফতারুন, ওই সম্পর্কে যা তোমরা মিথ্যা উদ্ভব করেছিলে, মিথ্যা রটিয়েছিলে, রচনা করেছিলে, এই সম্পর্কে অবশ্যই জিজ্ঞাসা করা হবে, কারণ শিরকের ধর্ম কখনো আল্লাহ নাজিল করেন, তাহলে এগুলি তোমাদের রটনা রচনা, এগুলো নিজেরাই তোমরা উদ্ভব ঘটিয়েছে এগুলির। ওয়াজআলুন লিল্লাহিল বানাত, আর তারা স্থির করে আল্লাহর জন্য কন্যা সন্তানের, আর মুশরিকদের আর একটি কুফুরি আকীদা,
যে আল্লাহর মেয়ে, আল্লাহর মেয়ে কারা? মালায়েকা ফেরেশতারা। খ্রিস্টানদের আকীদা যে ঈসা আলাইহিসসালাম আল্লাহর পুত্র। ইহুদিদের আকীদা, কুফুরি আকীদা, শিরকি আকীদা যে উজাইর আল্লাহর পুত্র। আল্লাহ বলছেন যে এরা, বিশেষ করে আরবদের মাঝে কোরআনী করিম নাজল হচ্ছে, প্রথম সম্বোধন তাদের করা হচ্ছে, নবী করিম সাল্লাম আরবদের মাঝে এসেছেন আর মক্কায় এসেছেন, আর ওদের এই কুফুরি আকীদা ছিল, তাদের সম্পর্কে বিশেষ করে বলা হচ্ছে। ওয়াজ আলু ইল্লা, তারা স্থির করে আল্লাহর জন্য আল বানাত, মেয়ে সন্তান, কন্যা সন্তান। সুবহানাহ, অথচ আল্লাহ পাক পাক পবিত্র, আল্লাহ পাক পবিত্র। ছেলে মেয়ে থেকে, কারো মুখাপেক্ষি হওয়া থেকে, ছেলে মেয়ের প্রয়োজন মানে মুখাপেক্ষি, বার্ধক্যের লাঠি। ছেলে মেয়েকে মনে করা হয় বার্ধক্যের লাঠি, কারো যদি ছেলে নাও থাকে তারপরও হ্যাঁ কমপক্ষে এতটুকু আশা যে যাকে যদি বুড়ো হয়ে যায় তো একদিন মায়া হবে মেয়ের, তখন মেয়ে উঠিয়ে নিয়ে যাবে, ওর মাকে ওর বাপকে উঠিয়ে নিয়ে যাবে, খাওয়াবে, তাই না, দেখাশোনা করবে, খেদমত করবে, সেবা যত্ন করবে। আল্লাহ পাকের প্রয়োজন নাকি? সুবহানাহ, আল্লাহ পাক পবিত্র, আল্লাহ পবিত্রতা ঘোষণা করি। ওয়ালাহুম মা ইশতাহুন, এবং তাদের জন্য আবার এমন কিছু স্থির করে যা তাদের আশা আকাঙ্ক্ষা। কারণ মানুষের স্বভাব হচ্ছে যে তারা ছেলে সন্তানকে বেশি পছন্দ করে, আর আরব মুশরিকরা বিশেষভাবে ছেলে সন্তান খুব পছন্দ, আর মেয়ে সন্তান মোটেই বরদাস্ত করা যাবে না, যেটা আরব মুশরিকদের একটি পাপ ছিল, মেয়ে সন্তানকে তারা জীবন্ত দাফন করে দিত। আল্লাহ বলছেন হ্যাঁ, ওরা আবার নিজেদের জন্য ছেলে স্থির করেছে যে ছেলে না হইলে রাখবো না বাড়িতে, মেয়ে জন্মিলে পুঁতে দেবো, আর আল্লাহর জন্য আবার যা তাদের কাছে অপ্রিয় হ্যাঁ মেনে নিতে চায় না মেয়ে সন্তানকে, সে মেয়ে সন্তান সাব্যস্ত করছে আল্লাহ পাকের জন্য। ওয়াইজা বুশের আহাদুহুম বিল উনসা, আর এই আরব মুশরিকদের কাউকে যখন সুসংবাদ দেওয়া হইতো মেয়ে সন্তানের, উনসা জাল্লা ওয়াজহু মুসওয়াদ্দা, তখন তার মুখটা কালা হয়ে যেত বাইরে থেকে, এটা তো সফরে যেত, ওই গ্রীষ্মকালে যেত সামদেশ, ফিলিস্তিন, সিরিয়া, জর্ডন, এইসব দেশে ব্যবসা করার জন্য যেত, ওখান থেকে মাল সামান নিয়ে আসলে আবার শীতকালে যেহেতু ইয়ামানে দিয়ে গরম ইয়ামানে চলে যেত, আর ইয়ামান থেকে ভারত আর বর্তমান বাংলাদেশ ওইসব দিকে ওরা যেত, অথবা ইয়ামানির লোকেরা তখন ওখান থেকে ওই মাল সামান নিয়ে তখন ভারত উপমহাদেশে যেত, এইভাবে ব্যবসা চলত। তো বাড়ি ফিরে আসছে ছয় মাস পরে, এক বছর পরে, তিন মাস পরে বাড়ি ফিরে আসছে। ফিরে যখন আসে রাস্তায় দেখা হয়েছে কারোর সাথে, আরে খবর রাখো তোমার ঘরে কিন্তু মেয়ে সন্তান হয়েছে, এইরকম যদি সুসংবাদ দেওয়া হইতো তো জাল্লাওয়াজহু মুসওয়াদ্দা, তাদের চেহারা কালো হয়ে যেত। ওয়াহুয়া কাযিম, ওয়াহুয়া কাযিম, আর সে অন্তর্জালায় বা তারা অন্তর্জালায় পুড়তে থাকত, অন্তর্জালায় কাতর হয়ে পড়ত। কাজামা একজামা মানে ভিতরে কোনো কষ্ট থাকা আর সেটা প্রকাশ করতে না পারা। ভিতরে যদি খুব বেশি কষ্ট থাকে আর প্রকাশ না করেন তাহলে শোক হালকা হয় না, এটা মানুষের আবার আর একটা স্বভাব, তাই না? আর এটা হালকা করার ক্ষেত্রে পুরুষদের চাইতে মহিলারা বেশি পটু, যার ফলে যদি দুঃখ কষ্ট হয় বা কোনো কথা যদি একটা লুকায়িত গোপনীয় কথা হয় তো পেটে ফুলতে থাকে, ফুলতে থাকে, যতক্ষণ না বলবে ততক্ষণ মনে শান্তি হবে না, ঠিক কিনা? হ্যাঁ, মহিলারা শুনলে তো রাগবে, কিন্তু এটা হচ্ছে মহিলাদের স্বভাব, ওরা কথা হজম করতে পারে না, তারপর রাগ বা দুঃখকে হজম করতে পারে না। আর অনেক পুরুষ আছে হজম করতে পারে, অনেক পুরুষ আছে আবার মহিলা চরিত্রের, অনেক পুরুষ আছে আবার মহিলা চরিত্রের, একটু রাগ হলে হজম করতে পারে না, হজম করতে পারে, সাথে সাথে রিয়াকশন। আর এটা স্বভাব আর আমাদের বাংলা ভাষীদের আছে, ঠিক না? মারামারি করতে আগে হুট করে লাফিয়ে গিয়ে মারামারি করতে, একটা কথা বলে চটে গিয়ে লাফিয়ে মারামারি করবে। হ্যাঁ, তো এক ভাই কয়েক সপ্তাহ আগে বলছিল যে এটা মনে হয় জিওগ্রাফিক্যাল ব্যাপার স্যাপার আছে, সে এলাকা এবং অঞ্চলেরও একটা প্রভাব আছে মানুষের প্রকৃতির ওপর, যে এক এক এলাকার লোক এক এক স্বভাবের, কোনো এলাকার লোক আছে মার খেয়ে থেকে যায়। হ্যাঁ, ভারতের বিশেষ করে দক্ষিণ ভারতের কেরালা তামিল দেখে মেরে দেন, আর ওরা মেরে দেন, মার খেয়ে থেকে যাচ্ছে, কাঁদছে, 40-50 বছর মানুষের মার খেয়ে কাঁদছে, কিন্তু একটা বাঙালি মার খেলে লাফিয়ে উড়ে, যা হবে হবে, আরে যাবো যাও, যা হবে হবে, কিন্তু মারতে হবে, তাই না? হজম করতে পারে না রাগকে, হজম করতে, রাগকে হজম করাকে কাজামা বলা হয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান কাজামা গাইজান, কেউ যদি রাগকে হজম করতে পারে, রাগ হইল কিন্তু তার প্রতিক্রিয়া দেখালেন না, ভিতরে থেকে গেল আর সেটাকে আবার রেখে দিলেন না, ধীরে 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 ঠান্ডা করে দিলেন, নর্মাল অবস্থায় চলে আসলেন,
সবার রাগ হয়, কিন্তু রাগটাকে আপনি কিছুক্ষণের মধ্যে যত দ্রুত সেটাকে নর্মাল অবস্থায় ফিরিয়ে নিয়ে আসতে পারেন তত বেশি সাকসেস মানুষ আপনি, তত বেশি ভালো মানুষ আপনি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওইসব লোকের প্রশংসা করেছেন যে বাতিউল গাজাব সারিউল ফাই, রাগ হয় না আর হলে অনেক বিলম্বে হয়, রাগ করে না করে না করে না, অনেক জ্বালা যন্ত্রণা বরদাস্ত না করতে পারে কিছু রাগ হয় হয়তো, বাতিউল গাজাব। আচ্ছা আর রাগ ঠান্ডা হওয়ার ক্ষেত্রে সারিউল ফাই, ধাই করে একেবারে রাগ ঠান্ডা হয়ে যায় হঠাৎ করে, দুই মিনিটের মধ্যে তিন মিনিটের মধ্যে আবার হাসি মুখে কথা বলছে, যার উপরে রেগেছে তার সাথে যেন আগের মতোই। এটা সবচাইতে সাকসেস মানুষ এইরকম যদি হইতে পারে। আর সবচাইতে খারাপ মানুষ, তাহলে সবচাইতে খারাপ মানুষ কে? হ্যাঁ, সারিউল গাজাব আর বাতিউল ফাই, রাগে মুহূর্তের মধ্যে লাফিয়ে উঠে, হ্যাঁ মুহূর্তের মধ্যে রাগ উঠে, আর ঠান্ডা হয় বাতিউল ফাই অনেক দেরিতে, উটের মতো বিদ্বেষী, পাঁচ বছর সাত বছর পরও রাগ আছে, কোনো একটা কিছু হয়েছিল, সামান্য কিছু মনোমালিন্য হয়েছে, কথা কাটাকাটি হয়েছে, এখনো অন্তরে দাগ আছে, সুযোগ পেলেই দেব একবারে বাস্ট করে। সবচেয়ে খারাপ লোক, সবচেয়ে খারাপ লোক জি। আর মাঝামাঝি লোক হচ্ছে সারিউল গাজাব সারিউল ফাই, তাড়াতাড়ি উঠে তাড়াতাড়ি পড়ে, তাড়াতাড়ি উঠে আর তাড়াতাড়ি পড়ে, রাগ উঠে যায় থামতে পারে না, কিন্তু তাড়াতাড়ি ও মিনিট দু মিনিটের মধ্যে আবার কোনো ব্যাপার, কিছু হয়নি মনে হয়, মোটামুটি দুই নম্বরে ভালো। হ্যাঁ, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন ভালো চরিত্রবান হওয়ার তৌফিক দান করেন। চরিত্রবান হওয়ার জন্য মানুষ নিজে মেহনত পরিশ্রম করতে পারে, এতটা আল্লাহ ক্ষমতা দিয়েছেন, সবটাই পুরো একেবারে নেচার প্রকৃতির উপর ছেড়ে দেওয়া হয়নি, যে আপনাকে খারাপ স্বভাবের করেছে আপনি ভালো হইতেই পারবেন না, খারাপ স্বভাবেরটাও যদি ট্রেনিং করে অনুশীলন করে তাহলে সে চরিত্রবান হইতে পারে, চরিত্রবান হইতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করছেন কাজিম, এখানে বলা হয়েছে কাজিম মানে কি বললাম, অন্তর্জ্বালায় কাতর হয়ে পড়া, ঘরে মেয়ে সন্তান জন্মেছে অন্তরে এত জ্বালা, মনের কষ্ট, হাইরে মনের বেদনা রে, হাইরে কি হইল রে, মেয়ে জন্মেছে ঘরে রে, এই অন্তর্জ্বালায় জ্বলতে থাকে, পড়তে থাকে বা কাতর হয়ে থাকে। আজকাল মুসলিম সমাজে এইরকম লোক নেই যাদের চরিত্র ওই আরব মুশরিকদের মতো, ঘরে যদি মেয়ে সন্তান হয় একটু মুখে খুশি নেই, কোন বন্ধু বান্ধবকে একটু সুসংবাদ দেন আলহামদুলিল্লাহ ভাই আমার ঘরে মেয়ে সন্তান এসেছে, না বলবে না, ধুমধাম মিষ্টি খাওয়ানো, মানে আকিকা তো ছেলেরও না মেয়েরও না অনেকেরই, হ্যাঁ আর আকিকা থাকলো খুশির সাথে, আকিকা যদি ছেলে সন্তান হয় তাহলে কত যে আকিকার উপরে অতিরিক্ত মিষ্টি খাওয়াই খরচ করলো বন্ধু বান্ধবকে, কিন্তু মেয়ে হলে না না ওইসব নেই, বোঝা যায় না আপনার আখলাক চরিত্রে, মেয়ে হলে স্ত্রীর উপর অসন্তুষ্ট, শুধু অসন্তুষ্ট, এমন এমন খবর সমস্যা আমার কাছে এসছে যে এক দুই তিন পর পর মেয়ে হয়ে গেছে, সেজন্য ও বিবি কি রাখবে না, স্ত্রীকে তালাক দিবি, তুই শুধু মেয়ে কেন নিয়ে আসছিস, ছেলে নিয়ে আসতে পারিস না, তারে ভাই আপনার স্ত্রী হচ্ছে জমি আর আপনি হচ্ছেন বীজ, আপনার কাছে বীজ আছে, আপনার বীজ আবার যদি ফজলি আমের না হয়, গুঠি আমের যদি বীজ হয় তাহলে ফজলি আম কি করে দিব, তা আপনি গুঠি আমের বীজ কেন দিচ্ছেন, ফজলি আমের বীজ দেন। আল্লাহ ফাকর রব্বুল আলামিন দান, লিল্লাহি মুলকু সামাওয়াত, আসমান জমিনের সবকিছুর মালিক আল্লাহ, ইয়াহা বলি মাই ইয়াশা, আল্লাহ যাকে আল্লাহ চান, আর যকুর শুধু ছেলে সন্তান, আর যাকে চান শুধু মেয়ে সন্তান, হ্যাঁ আর যাকে চান আউ ইউযাউওয়িজুহুম যুকরানা ওয়া ইনাসা, যাকে চান কিছু মেয়েও দেন কিছু ছেলেও দেন, ওয়া ইয়াজআলু মাই ইয়াশা আকিমা, আর যাকে চান আল্লাহ পাক নিঃসন্তানও করেন, একমাত্র মালিক আল্লাহ পাক রব্বুল আলামিনের, কোন পীর ওলি মুর্শিদ নবী রসুল কারো ক্ষমতায় নেই, আল্লাহ বলছেন লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, সবকিছুর মালিক আল্লাহ পাকের হাতে, সুতরাং কখনো অসন্তুষ্ট হবেন না। এক ভাই এখানে চাকরি করত, এখনো আছে, রাগ যেন না করে, তার পরপর দুটো মেয়ে হয়েছে, সম্ভবত দুটো অথবা তিন নম্বর হয়েছে, যাই হোক সন্দেহ, তো ওর স্ত্রী এত ভেঙে পড়েছে যে আর খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছে, স্ত্রী ভেঙে পড়েছে, এই ছেলেটা এখানকার দিন তার একটু, আর স্ত্রী এমন ভেঙে পড়েছে যে খাওয়া দাওয়াই ছেড়ে দিয়েছে, মেয়ের পর মেয়ে কেন হইলো, ছেলে কেন হইলো না, কত আল্লাহর পর অসন্তুষ্ট, কোন অনুগ্রহ আল্লাহর উপর করে রেখেছ, হ্যাঁ কম দামি আল্লাহ পাকের উপর আছে তোমাকে ছেলে সন্তান দিতে হবে, আল্লাহ পাক অন্তর পরীক্ষা করেন না, বরং অন্তর যদি উদারতা থাকতো, আল্লাহ পাক রব্বুল আলমিনের তকদির
ভাগ্যে যে নির্ধারণ তার উপর যদি সন্তুষ্টি প্রকাশ করতে তো আল্লাহ ফাকর আব্বুল আলম হয়তো মনের আশা পূরণ করেই দিতেন, কিন্তু অন্তর যেহেতু সংকীর্ণ আল্লাহ আরও পরীক্ষা ফেলে দিয়েছেন, আরও পরীক্ষা ফেলে দিয়েছেন। তারপর অনেকের বদনিয়াত যে একটা যদি একটা দুটো মেয়ে হয়েছে, একটা যদি বেশি তো নিতাম না, কিন্তু এই যে দুটো মেয়ে হয়ে গেছে সেই জন্য আর একবার একটা চান্স দেখা যাক, যদি ছেলে হয়ে যায় তো আর নেব না। আরে অসৎ তোমার নিয়ত তো আল্লাহ জানছেন যে অসৎ নিয়ত, তো তোমাকে আল্লাহ কেন দেবেন? তুমি তো হকদারই না আল্লাহ ফাকর রব্বুল আলমিনের কাছে। আল্লাহ পাক যেন বুঝার তৌফিক দান করেন, ইসলাহ করার তৌফিক দান করেন। আল্লাহ ফাকর রব্বুল আলমিন বলছেন যে আরো মুশরিকরা মুখ কালা হয়ে যেত যখন শুনত যে ছেলে হয়নি মেয়ে হয়েছে, ওহো কাজিম, আর অন্তর্জালাই কাতর হয়ে পড়ত। এটা ওয়ারা মিনাল কওম, আর স্বজাতি থেকে লুকিয়ে বেড়াত, লুকিয়ে বেড়াতো, মুখ লুকাতো, মুখ লুকানো শব্দটি আমার ব্যবহার করে, লুকিয়ে বেড়াতো, কারোর সাথে দেখা করতে চাই না, কারণ সবাই বলে তোমার মেয়ে হয়েছে, ও তোমার মেয়ে হয়েছে, কি নাম রেখেছে মেয়ের, লজ্জা, লজ্জার শেষ নাই। আর মুশরিকদের লজ্জা, বড়ই অজ্ঞ জাতি ছিল, কি লজ্জা, এক তো মেয়ে হয়েছে বলবে শুনতে ভালো লাগে না কথাটা, দুই নম্বর কথা যে মেয়ে হয়েছে মানে কি আর আমার মেয়েকে বিয়ে করবে, আবার ওকে জামাই করতে হবে, মেয়েটা আবার উঠিয়ে দিতে হবে, আর এক লজ্জা। হ্যাঁ, তিন নম্বর কারণ হচ্ছে যে তারা তো গোত্রীয় লড়াই লড়তেই থাকতো, যখন তখন লড়াই চলতে থাকতো, তাহলে এই মেয়ে দিয়ে আবার কি লড়াই হবে, ছেলে সন্তান হলে একটু লড়াই টড়াই করতে পারতো, ওতেও কাজে আসবে না। এই সব কুসংস্কার ছিল আরব মুশরিকদের মধ্যে। আপনার মধ্যে কোন কুসংস্কার আছে হে মুসলিম, যে আল্লাহ পাক আপনাকে আপনার জন্য মেয়ে মনোনীত করেছেন, বাছাই করেছেন, আর আপনি পছন্দ করেন না? আল্লাহ পাক যেন হেদায়াত দান করেন আমাদেরকে। আল্লাহ পাক রব্বুল আলামিন তারপর ইরশাদ করছেন যে ইয়াতাওয়ারা মিনাল কওম, লুকিয়ে বেড়াতো, মুখ লুকাতো, মিনাল কওম, স্বজাতি থেকে, নিজের সম্প্রদায় থেকে, মিন সুয়ে মা বুশিরা বিহি, যে মন্দ সুসংবাদ দেওয়া হয়েছে, মেয়ের সুসংবাদ আছে এই জন্য, আয়ুম সেকু আলাহুন, তারপর চিন্তা করতে লাগতো যে এই লাঞ্ছনা অপমান নিয়ে একে বাঁচিয়ে রাখবে। আমসাকা ইমসেকু মানে রাখা, হ্যাঁ, হাতে ধর, আমসেক মানে হাতে ধরো, ধরে রাখবে আর মেয়েটাকে জীবন্ত রাখবে। আমি ইয়াদুসুহু ফিত্তুরাব, নাকি তাকে মাটিতে পুঁতে দেবে, দাসা ইয়াদুস মানে পুঁতিয়ে দেওয়া মাটিতে, মাটিতে পুঁতে দেবো না রাখবো, পুঁতে দেবো না রাখবো, এই করতে থাকে, এই পালপিটেশন হইতে থাকে। আল্লাহ পাক রব্বুল বলছেন আলা সা মা ইয়াকুমুন, আচ্ছা সাবধান, শুনে রাখো, সা মা ইয়াকুমুন, এই মুশরিকরা কতই না মন্দ সিদ্ধান্ত নিয়ে থাকে, কতই না খারাপ সিদ্ধান্ত নিয়ে থাকে, যে ছেলে হইলে খুব খুশি আর মেয়ে হইলে এত অসন্তুষ্ট, আর এই কত খারাপ খারাপ সিদ্ধান্ত যে মেয়ে যদি জন্মায় তাহলে পুঁতি দেবো, আর এইরকমই যদি কেউ অল্টারেশন করে জেনে নেই যে মেয়ে আছে, আর তারপর যদি গর্ভপাত করে, অ্যাবর্শন করে, তাহলে এরা কাফেরদের চরিত্রে চরিত্রবান নয়, কুফরি চরিত্র, এটা কুফরি চরিত্র, আল্লাহর শত্রুদের চরিত্র। আর এটা খুব বেশি হচ্ছে আজকাল, খুব বেশি হচ্ছে আজকাল, ভারতে হচ্ছে, বাংলাদেশে হচ্ছে, আপনি প্রাইভেট মেডিকেলগুলোতে যদি গোপন তত্ত্ব হাসিল করেন তাহলে বুঝতে পারবেন কি হচ্ছে সেখানে, গোপন যদি রহস্য সেখানে তথ্য হাসিল করেন তাহলে বুঝতে পারছি কি করছে এরা, এগুলি চলছে এই হারাম কাজগুলি করে। আর চায়নার কথা আর ভারতের কথা তো শুনছি, বিশেষ করে অমুসলিমদের মধ্যে, মুসলিমদের মধ্যে তুলনামূলক কম, তারপরে মুসলিম অমুসলিমদের পিছনে পিছনে চলছে ওরা, ওরা আশঙ্কা করা হচ্ছে যে আর 25-50 বছর পরে মেয়েই পাওয়া যাবে না চাইনাতে, মেয়ে সন্তানই পাওয়া যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন মানব জাতিকে আল্লাহর দিনের দিকে ফিরে আসার তৌফিক দান করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন লিল্লাযীনা লা ইউমিনু বিল আখিরা, যারা পরকালে বিশ্বাসী নয় তাদের জন্য হচ্ছে মাসালুস সৌ, মন্দ উপমা, অর্থাৎ ত্রুটি তাদের মধ্যে, যারা পরকালে বিশ্বাসী নয় তারা ত্রুটিযুক্ত। ওয়ালিল্লাহিল মাসালুল আলা, আল্লাহর জন্য সুউচ্চ উপমা, অর্থাৎ আল্লাহ পাক রব্বুল ত্রুটি মুক্ত, আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য সমস্ত রকমের ভালো ভালো গুণাবলী, আল্লাহ পাক রব্বুল আলামিন দোষমুক্ত, ওয়াল আজিজুল হাকিম, এবং তিনি মহাপ্রতাপশালী, আজিজ আল হাকিম, প্রজ্ঞাবান। ওয়ালাউ ইউয়াখিযুল্লাহু আন-নাসা বিযুলমিহিম, আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতিকে তাদের অত্যাচারের কারণে, তাদের বাড়াবাড়ির কারণে যদি পাকড়াও করতেন, প্রত্যেকটি ক্ষেত্রে যদি পাকড়াও করেন আল্লাহ পাক রব্বুল আলামিন, মা তারাকা আলাইহা মিন দাব্বা, তাহলে ভূপৃষ্ঠে একটি জন্তুকেও আল্লাহ রাখতেন না, একটি প্রাণীকেও রাখতেন না, কারণ মানুষের পাপের কারণে পাকড়াও করলে মানুষের ওপর যে আজাব আসতো, যদি আল্লাহ প্রত্যেকটি
পাপের ক্ষেত্রে শাস্তি দিতেন, বরং সাগিরা গুনাহ নয়, প্রত্যেকটি বড় গুনাহের ক্ষেত্রে যদি আল্লাহ না ছাড় দিতেন, শিরক কুফরের উপর যদি না ছাড় দিতেন, বিদাতের উপর যদি না ছাড় দিতেন, মানবরচিত বিধানের উপর যদি না ছাড় দিতেন মানুষকে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন এমন ভাবে ধ্বংস করতেন যে ভূপৃষ্ঠে একটা প্রাণীও বেঁচে থাকতো না, মানুষ ধ্বংস হইতো, তার সাথে কীট পতঙ্গ পোকা মাকড় সবকিছু ধ্বংস হয়ে যেত। আল্লাহ পাক বলছেন ওয়ালাকিন ইউআখিরুহুম ইলা আজালি মুসাম্মা, তবে আল্লাহ পাক রব তাদেরকে ছাড় দেন, অবসর দেন নির্ধারিত সময় পর্যন্ত, কিছু কাল, যতদিন দুনিয়াতে আছে আল্লাহ রাখবেন, চেয়েছেন রাখবার চেয়েছেন ততদিন। ফাইদা যা আজালহুম, অতপর যখন তাদের নির্ধারিত সময় চলে আসে, লা ইস্তাখিরুনা সাআতান ওয়ালা ইস্তাকদিমুন, তখন এক মুহূর্তের জন্য অগ্রপশ্চাৎ হয় না, লা ইস্তাকদিমুনা সাআতান, এক মুহূর্তের জন্য আগেও হতে পারে না সেই সময়টা, যে আপনার নির্ধারিত সময়ের এক মিনিট আগে আপনার রুহটা নিয়ে চলে গেল আর আপনার মৃত্যু হয়ে গেল, এটাও হয় না। অনেক মূর্খরা বলে যে ভালো করে চিকিৎসা করলে লোকটা বেঁচে যেত, হ্যাঁ চিকিৎসা হয়নি, আগে থেকে একটু সতর্ক থাকেনি, সেই জন্য হঠাৎ করে এইরকম আকস্মিক মত হয়ে গেল বা হার্ট অ্যাটাক হয়ে গেল, ভুল কথা এগুলি। লা ইস্তাখদিমুন, আগে তার মত হয়নি, আর লা ইস্তাখিরুন, আর বিলম্ব হবে না যে চিকিৎসা করে আর দশ বছর বাঁচিয়ে দিব, এটা তার তকদির এখনো মত নেই, এই জন্য তার চিকিৎসাটা হয়েছে আর চিকিৎসাটা ফলপ্রসূ হয়েছে, দশ বিশটা বছর কিডনি চেঞ্জ করার পরে তারপরে বেঁচে থাকলো। আল্লাহ ফাকর রব্বুল আলামিন বলছেন ওয়াজ আলুন আলিল্লাহি মা ইকরাহুন ওয়া তাসিফু আলসানাতুহুমুল কাযিব। আল্লাহ ফাকর রব্বুল আলামিন আরো মুশরিকদের সম্পর্কে আরো বলছেন যে তারা নিজেরা যা নিজেদের জন্য ঘৃণা করে তা আল্লাহর জন্য নির্ধারিত করে, নিজেরা নিজেদের জন্য ঘৃণা করে, যেমন কন্যা সন্তান ঘৃণা করে, নিজেরা নিজেদের জন্য ঘৃণা করে চাকরকে নিজের শরীক করা, চাকর এসে বাড়ির মালিক হয়ে যাক কেউ চায়, চাকর এসে যদি আপনার স্ত্রীর ওপর, আপনার বাড়ির চাকর কাজের ছেলে আপনার স্ত্রীর ওপর যদি হুকুম চালায়, এই করো রান্না কেন করনি, হ্যাঁ আজকে বিলম্ব কেন হইলো, আজকে ঝাল বেশি কেন, ইত্যাদি ইত্যাদি, যেমন আপনি করেন আপনার স্ত্রীর হুকুম চালান, ওই রকম যদি করে বরদাস্ত করবেন, বরদাস্ত করবেন, করবেন না, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলামকে আবার আল্লাহ সমান কেমন করে কইতে, নিজের গোলামকে নিজের চাকরকে নিজের সমান করতে রাজি না, আরে তুই বাড়ির চাকর আর আমার স্ত্রীকে হুকুম করবি যে খাবার হয়নি নাস্তা হয়নি, কে দিল অধিকার, ধাক্কা দিয়ে বের করে দিবেন, একদিনও রাখবেন না আপনি, তাই না। আর আল্লাহ পাক রব্বুল আলামিনের মাখলুক জিলানি চিস্তিকে শাহ জালালকে সবগুলিকে আল্লাহর সাথে শরীক করে বসে আছেন, আল্লাহর গোলামদেরকে, আল্লাহর চাকর নকর গোলামদেরকে আপনি সমান করে বসে আছেন আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে, সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন ওয়াজ আলুনা লিল্লাহি মা ইকরাহুন, তারা নিজেরা যা ঘৃণা করে তা আল্লাহর জন্য স্থির করে, ওয়া তাসিফু আলসানাতুহুমুল কাযিব, এবং তাদের জবান জিহ্বা মিথ্যা বর্ণনা করে, ওয়াসাফা ইয়াসা মানে বর্ণনা করা, আর আলসেনা লিসানুনের বহু বচন জবান আর কেজিব মিথ্যা, কি বর্ণনা করে, আন্না লাহমুল হুসনা, জান্নাত তাদের জন্য, জান্নাত বরাদ্দ তাদের জন্য, যত শিরকারী কবর মাজার পূজারী তারা বলে সবচেয়ে বড় আল্লাহর ওলি ওরাই, সবচেয়ে বড় হক্কানি তারাই, হ্যাঁ আহলে সুন্নাত ওয়াল জামাত তারাই, আর বাকিরা যে তাদের বিরোধিতা করে ওয়াহাবি জাহান্নামি কাফের মুশরিক ফতোয়াতে সব সারা পৃথিবীকে কাফের করে দেওয়া, আর সারা পৃথিবী মানে অমুসলিমকে কাফের বলবে না, মুসলমান সহি আকীদার দলিল চাই, সহি ইবাদত করতে চায়, রাসূলের তরিকা ইবাদত করতে, তাদেরকে কাফের বলে বাড়াবাড়ি, তাদের জবান তখন তাদের লম্বা হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে ওদের জবান মিথ্যা বর্ণনা করে, কি মিথ্যা বর্ণনা করে, আন্না লাহুল হুসনা, যে সার্বিক কল্যাণ তাদের জন্য, আর আল হুসনার তাফসীর হচ্ছে সবচেয়ে বড় কল্যাণ জান্নাত, জান্নাত তাদের জন্য বরাদ্দ, শিরক কুফরি করবে আর জান্নাত ওদের জন্য, লা জারামা, আল্লাহ বলছে নিশ্চিত শুনে রাখো, আন্না লাহুমুন নার, তাদের জন্য জাহান্নাম, যারা আল্লাহর গোলামদেরকে আল্লাহর সমান করে, আল্লাহর হক দিয়ে দেয় কিড়ে, হ্যাঁ আল্লাহর সাথে শরীক করে, আল্লাহর জন্য ছেলে মেয়ে সাব্যস্ত করে, ইত্যাদি ইত্যাদি, যারা শিরকি কুফরি আকীদা বিশ্বাসী, আল্লাহ পাককে সেজদা করে আর কবর মাজারে সেজদা করে, দেবদেবীকে সেজদা করে, উপর আল্লাহকে মানে আর দেবদেবীও মানে, ওরা বলবে যে তাদের জন্য জান্নাত নিশ্চিত, লা জানাম আন্না লাহুমুন নার, তাদের জন্য জাহান্নাম, আল্লাহ বলছেন শুধু জাহান্নাম, ওয়ান্নাহুম মুফরাতুন, আর তাদেরকে সর্বাগ্রে পৌঁছে দেওয়া হবে, ফারাত মানে হচ্ছে আগে পৌঁছে দেওয়া,
এই জন্য নাবালক ছেলেমেয়েরা যদি মারা যায় ওদেরকে হাদিসের ভাষায় কি বলা হয়েছে? ফারাত বলা হয়েছে। নবী বলছেন আনা ফারাতুকুম আলাল হাউজ, আমি সর্বাগ্রে হজে গিয়ে তোমাদের অপেক্ষায় থাকবো তোমাদেরকে পানি পান করানোর জন্য। ফারাতুকুম আলাল হাউজ, ফারাত শব্দটি ওখানে ব্যবহার হয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফারাত সর্বাগ্রে পৌঁছে থাকবেন হাউজে কাউসারি উম্মতকে পানি দেওয়ার জন্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আন্নাহু মুফরাতুন, আর ফারাত মানে বাড়াবাড়িও হয়। তাহলে বাড়াবাড়ির অর্থ কেউ কেউ করেছেন আন্নাল্লাহুমুন নার, তাদের জন্য রয়েছে জাহান্নাম। আন্নাহু মুফরাতুন, আর এরা সীমা লঙ্ঘনকারী ছিল, সীমা লঙ্ঘন করেছে। মুফরাতুন কেউ কেউ পড়েছেন। তাল্লাহে, আল্লাহর কসম করে বলছি, লাকাদ আরসালনা ইলা উমামিন ক্বাবলাক, হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমার পূর্বে বহু জাতির উদ্দেশ্যে রাসূল গণকে পাঠিয়েছি। ফাযাইয়ানাল্লাহুম শাইতানু আমালহুম, কিন্তু শয়তান ওই সব জাতির জন্য তাদের কাজগুলিকে, পাপের কাজগুলিকে, শিরককে, গোমরাহিকে সুশোভিত করে পেশ করেছিল, সাজিয়ে সাজিয়ে সুসজ্জিত করে পেশ করেছিল। ফাহুয়া ওয়ালিয়ুহুম আলিয়ম, সুতরাং আজকের দিনে, কিয়ামতের দিনে শয়তান হচ্ছে এই সব মুশরিকদের বন্ধু, মুশরিকদের দোস্ত, ওলি। তাহলে শয়তানের ওলি হওয়া যায় শিরিক করে আর বিদাত করে, আল্লাহ ছাড়া অন্যকে সেজদা করে, আল্লাহ ছাড়া অন্যের কাছে রোগের আরোগ্য তলব করে, শয়তানের ওলি হওয়া যায়। নামাজ ছেড়ে দিয়ে ফানাফিল্লা হয়ে গেছে, আর নামাজের প্রয়োজন নাই, হ্যাঁ, এইসব করে বিদাত করে শয়তানের ওলি হওয়া, ফাহুয়া ওয়ালিয়ুহুমুল ইয়ম, আল্লাহর ওলি হওয়া যায়। আল্লাহর ওলি হলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাস্তা দিয়ে, ওই রাস্তা দিয়ে আসতে হবে। নবীর তরিকা মা আনা আলিহিল ইয়াউমা ওয়া আসহাবি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই পথের ওপর তিনি ছিলেন এবং তার সাহাবাই কেরামগণকে ছেড়ে গেছেন, ওই পথের পথিক হইতে হবে। আল্লাহ পাক যেন সেই পথে চলার তৌফিক দান করেন। ওয়ালাহুম আযাবুন আলীম, এবং তাদের জন্য মর্মান্তিক শাস্তি রয়েছে। ওয়ামা আনজালনা আলাইকাল কিতাবা ইল্লা লিতুবাইয়ানা লাহুম আল্লাযী ইখতালাফু ফীহি, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আল কিতাব কোরআন নাযিল করেছেন, কেন তার আগে মানবজাতি যে দ্বিমতে লিপ্ত ছিল ধর্ম নিয়ে, হ্যাঁ, মতানৈক্য করেছে, বহু মত পেশ করেছে, এর মধ্যে বহু মত, নানা মতের মধ্যে কোনটা ঠিক সুনির্ধারণ করার জন্য নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠানো হয়েছে। আল্লাহ বলছেন ওয়ামা আনজালনা আলাইকাল কিতাব, হে নবী, তোমার প্রতি আমি কিতাব নাজিল করিনি, কিন্তু কেন নাজিল করেছি? ইল্লা লিতুবাইয়ানা লাহুম, যাতে করে তাদের জন্য তুমি বর্ণনা করে দাও, আল্লাযী ইখতালাফু ফী, ওই বিষয়গুলি যে বিষয়ে তারা মতবিরোধ সৃষ্টি করেছে। আল্লাহ এক না দুই না বহু, হ্যাঁ, ইবাদত আল্লাহর জন্য না অন্য কেউ দেওয়া যেতে পারে, সিজদা আল্লাহর জন্য না অন্য কেউ দেওয়া যেতে পারে, ছেলে মেয়ে এক আল্লাহ দেন না, অন্য রাউলি ওয়ালিয়া যারাকে বলছেন তারা দিতে পারে, ইত্যাদি ইত্যাদি, এইরকমই আল্লাহ পাকের ছেলে মেয়ে আছে না নেই ইত্যাদি, পরকাল হবে কি হবে না, একদল বলছে পরকাল নেই, আরেক দল বলছে পরকাল হবে, আর আগে একদল বলছে আল্লাহই নেই, আরেক দল বলছে আল্লাহ আছেন, আস্তিক আর নাস্তিক, এই যে ইখতলাফ, এই যে দ্বিমত, বহু ক্ষেত্রে দ্বিমত, আকীদা থেকে শুরু করে ইবাদতের পন্থায় আর তরিকায় আদর্শে নীতিগত বিভিন্ন দিক থেকে ইত্যাদি আখলাক চরিত্র হালাল হারামের ক্ষেত্রে, কেউ সোরের গোস্ত আর মদকে পানির মতো আর ভাতের মতো খেয়ে যাচ্ছে, আর কেউ বলছে সবচেয়ে নিকৃষ্ট হারাম শুকুরের গোস্ত, তাহলে কোনটা ঠিক? যেসব বিষয়ে মানুষ মতবিরোধ করেছে ওই বিষয়টা সুস্পষ্টভাবে নবী বর্ণনা করে দেবেন, আপনি এই জন্য তোমা আপনার প্রতি কিতাব নাজিল করেছি, ও হোদান, আর এই কিতাব হচ্ছে পথ নির্দেশ, এতে হেদায়ত, হোদান মানে হা দিয়ান, হেদায়ত দানকারী, ও রাহমাতান, এবং এই কিতাব হচ্ছে রহমত করুণা, লে কওমি ইউমিনুন, বিশ্বাসী জাতির জন্য, বিশ্বাস করলে রহমত হবে, বিশ্বাস করলে হেদায়ত পাবে, আর বিশ্বাস না করলে কখনো হেদায়ত পাবে না। আল্লাহ ফাকর রব্বুল আলামিন তারপর ইরশাদ করছেন, ওয়াল্লাহ আনজালা মিনাস সামায়ে মান, আল্লাহ সেই সত্তা যিনি আকাশ থেকে পানি বর্ষণ করেন, মানে মেঘমালা থেকে বৃষ্টি বর্ষণ করেন, ফাহিয়া বিহিল আরদা বাদা মতেহা, আর তার মাধ্যমে আল্লাহ পাক জমিনকে প্রাণ দান করেন, জীবিত করেন জমি মরে যাওয়ার পর, বাদা মতেহা, ইন্না ফি যালিকা লায়া, এতেও নিঃসন্দেহে শিক্ষণীয় বিষয় রয়েছে, যে আল্লাহ মরা জমিকে জীবিত করতে পারেন, সেই আল্লাহ পাক রবের মৃত ব্যক্তি সরে পচে শেষ হয়ে গেছে মাটির ভিতরে কবরে, তাকে আল্লাহ পাক পুনরায় উঠাতে পারবেন, জীবন দান করতে পারবেন, এই শিক্ষা রয়েছে। কার জন্য শিক্ষা রয়েছে? লি কওমি ইয়াসমাউন, ওই সব সম্প্রদায়ের জন্য যারা শোনে, মানার জন্য শোনে, মানার জন্য, সেমা কবুলিন তাফসীর করা বলছেন, মানার উদ্দেশ্যে শোনে, মানব শোনার মতো শোনে,
ওয়াইন্না লাকুম ফিল আনআম লা ইবরা, আল্লাহ পাক রব্বুল এখান থেকে তার যে পৃথিবীতে বহু নিয়ামত বা সব কিছুই আল্লাহ পাকের নিয়ামত রেখেছেন, তার কিছু নিয়ামত গণাচ্ছেন সুরায় নাহাল, এ নিয়ামত বর্ণনার সুরা। এই সুরে আল্লাহ পাকের নিয়ামতগুলি গণাচ্ছেন, আর তারপরে বলছে এই নিয়ামতের শুকরিয়া আদায় করবে না অকৃতজ্ঞ হবে। যিনি দান করলেন তার এবাদত বন্দী করবে, আদেশ নিষেধ মানবে, না তোমরা মন গড়া ধর্মকর্ম করবে। আল্লাহ পাক বলছেন ওয়াইন্না লাকুম ফিল আনআমি লাইবরা, আর নিঃসন্দেহে তোমাদের জন্য গবাদি পশুতে ইবরাত রয়েছে। ইবরাত মানে শিক্ষার বিষয়, আবারা ইয়াবরো মানে অতিক্রম করা, রাস্তা অতিক্রম করা, এরকম ব্রিজ পুল আছে পুল অতিক্রম করা, আবারা ইয়াবরো, এই আবারা ইয়াবরো থেকে ইবরা। তো শিক্ষণীয় বিষয়কে কোরআনের বহু আয়াতে ইবরাত বলা হয়েছে, এটা ইবরা রয়েছে। ইবরা কেন? এর মাধ্যমে বাতিল থেকে অতিক্রম করে হকে সত্যে পৌঁছিতে পারবে। জি হ্যাঁ, শিরিক কুফরি থেকে অতিক্রম করে তাওহীদে পৌঁছিতে পারবে, নাস্তিকতা থেকে অতিক্রম করে আল্লাহর তাওহীদে আল্লাহর অস্তিত্ব বিশ্বাসী হতে পারবে। জি, পরকাল সম্পর্কে গাফিল উদাসীন ছিল, সেখান থেকে অতিক্রম করে পরকাল সম্পর্কে চিন্তাশীল হতে পারবে এর মাধ্যমে। লা ইবরা, এতে ইবরাত শিক্ষণীয় বিষয় রয়েছে। নুসকিকুম মিম্মা ফি বুতুনিহি, তার পেটে যা রয়েছে তা থেকে তোমাদেরকে পান করিয়ে থাকি। মিম্মা ফি, তার পেটে কি রয়েছে? তার পেটে তো আরো কিছু রয়েছে, বলছে মিম্বাইনে ফারসিন ওয়া দামিন লাবানান খালিসান সাইগান লিশারিবিন। আল্লাহ বলছেন যে তার পেটে, এই গবাদি পশুর পেটে যা রয়েছে তার মধ্যে রয়েছে গোবর আর রয়েছে রক্ত, এই গোবর রক্তের মাঝে থেকে তোমাদেরকে পান করিয়ে থাকেন আল্লাহ পাক লাবানান খালিসান, লাবানান খালিসান বিশুদ্ধ দুধ, বিশুদ্ধ দুধ, দুধ পান করিয়ে থাকেন। এমন দুধ যেই দুধে সামান্যতম রক্তের যদি গন্ধ থাকতো পান করতে পারতে না, যেই দুধে সামান্যতম যদি গোবরের একটু গন্ধ থাকতো, পেশাবের গন্ধ থাকতো, তাহলে পান করার যোগ্য থাকতো না, ফেলে দিত, তাই না? তাহলে ওই পেটে, যেই পেট থেকে বেরিয়ে আসছে দুধ, দুধ থানে চলে যাচ্ছে, হ্যাঁ, আর গোবর আপনার পায়খানা রাস্তা যেটা সেই রাস্তা ধরে নিচ্ছে, আর রক্ত আপনার যে লিভার রয়েছে সেখান থেকে সেটাকে ই করার পরে গোটা শরীরে যে শিরা উপশের রয়েছে সেখানে পৌঁছে দেওয়া হচ্ছে। সুবহানাল্লাহ, কিভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন যেটা যেখানে পৌঁছাবার পৌঁছে দিচ্ছেন, আর আপনার জন্য আমার জন্য দুধকে সাফ আর বিশুদ্ধ করে আল্লাহ পাক রব্বুল আলামিন পৌঁছে দিচ্ছেন। সাইগাল লিশারিবিন, যেটা পানকারীদের জন্য বড়ই পানযোগ্য, সায়েক মানে হচ্ছে তৃপ্তিদায়ক, পান করার পর যেটা তৃপ্তি পাওয়া যায়, সাগা এসুগো আসলে বলা হয়, কোনো কিছু খাচ্ছেন আর যদি রুচির সাথে খান তো এটা হচ্ছে, এটাকে সাগা বলা হয়। যে আর যদি কেউ না খেতে পারে, খাবার সামনে ভালো ভালো খাবার আছে আর খেতে পারছেন না, তো আরবরা বলে লা এসুগো লি তো আমান, আমার খাবার রুচি হয় না। আমরা যে ভাষাটা রুচি শব্দটা ব্যবহার করি ওই ক্ষেত্রে সাগা এসুগো শব্দটি আরবি ভাষায় ব্যবহার করা। সায়েক আলী সারেবিন, পানকারীদের জন্য তৃপ্তিদায়ক, কত রুচিকর, কত রুচিকর, অথচ তা বেরিয়ে আসছে গোবর আর রক্তের মাঝখান থেকে যা পেটে রয়েছে। অমিন সামারাতিন নখিল ওয়াল আহনাব, আর আল্লাহ পাক রব্বুল আলামিন যে খেজুর ফল রেখেছেন আর আঙ্গুর, এতেও কি রয়েছে? তোমাদের জন্য শিক্ষণীয় বিষয় রয়েছে। ওয়াইন্না লাকুম, তোমাদের জন্য শিক্ষণীয় বিষয় রয়েছে, মিন সামারাতিন নখিল, খেজুরের ফলে, অর্থাৎ খেজুরে, নখিল মানে খেজুর গাছ আর সামারাত মানে খেজুর, খেজুরের ফল, ওয়াল আনাম আর আঙ্গুরে, তাত্তা খেজুনা মিন হসাকানা ওয়া রিজকান হাসানা, তা থেকে তোমরা বানিয়ে থাকো মদ, নেশার জিনিস। যখন মদ হারাম হয়নি সেই যুগে নাজল হয়েছে এই সূরা, সূরা নাহল মক্কী না মাদানী, মক্কাতে কি মদ হারাম হয়েছিল? মদিনা এসে কিছুদিন পরে তিন স্তরে গিয়ে মদ হারাম করা হয়েছে। তাহলে এই আয়াত যখন নাজল হয়েছে তখন মদ হারাম হয়নি। আরব মুশরিকরা কি করতো? খেজুর থেকে, খেজুরকে ভিজিয়ে রেখে রেখে একটু গরম হয়ে গেলে, পচে গেলে কি হতো? প্রথম খানে তো সেটা মিষ্টি একটা রস থাকে, নবিজ যেটাকে বলা হয়, যতক্ষণ নেশা আসেনি, কিন্তু ওইটা দুদিন তিন দিন একটু গরমে যদি ভিজিয়ে রেখে দেওয়া হয় তাহলে সেটা কি হয়ে যাবে? নেশা চলে আসবে, ওইটা মদ তৈরি হয়ে যাবে। ওইরকম আঙ্গুর ভিজিয়ে রেখে এখনো তৈরি করে, কেউ ভাত ভিজিয়ে রেখে, কেউ আর কিছু দিয়ে, আর কেউ আর কিছু দিয়ে, কত রকম করে তৈরি করে, এই দুটো বলে দিয়ে বাকির দিকে ইঙ্গিত করে দেওয়া হয়েছে। তোমরা এই নিয়ামত থেকে কি করো? তোমরা সাকা নেশার জিনিস বানাও, মদ বানাও, তখন বৈধ ছিল, রিজকান হাসানা, এবং তোমরা
উত্তম উপজীবিকা রিজিকও তৈরি করা। এখানে আল্লাহ ইঙ্গিত করে দিচ্ছেন, যদিও মদ হারাম হয়নি কিন্তু সাকার নেশার জিনিসকে রিজকে হাসান উত্তম রিজিক বললেন না। আর বাকি যেগুলি বানানো হয়, খেজুর খেলেন, আঙ্গুর খেলেন, আঙ্গুর থেকে কিশমিশ বানালেন, খেজুর কাঁচা খেজুরকে শুকিয়ে রেখে দিলেন বছরকে বছর থাকবে আর খাবো, অথবা কাঁচা খেজুর আঙ্গুরকে ভিজিয়ে তার রসটা দু চার ছয় ঘন্টা রাখলেন, রসটা যখন রসটা সেটাকে পিষে নিয়ে জুস বানালেন ইত্যাদি, এগুলি হচ্ছে রিজকান হাসান, যত কিছু বানাইতে পারেন আপনি এইরকমই খেজুর, খেজুরের গুড় ইত্যাদি। ইন্না ফি যালিকা লায়াহ, এতেও নিঃসন্দেহে শিক্ষার বিষয় রয়েছে, লিকাওমি ইয়াকিলুন, চিন্তাশীল জাতির জন্য। ও আউহা রব্বাকা ইলান নাহল, আর হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমার প্রতিপালক ওয়াহি করেছেন, এলহাম করেছেন। এলহাম মানে এখানে ওয়াহি বলা হয়েছে, নবীদের উপর ওয়াহি মানে ফেরেশতাদের মাধ্যমে কোনো কিছু জানিয়ে দেওয়া, আদেশ নিষেধ, কোনো আসমানি সংবাদ, আল্লাহ পাকের কথা। আর আল্লাহ পাক বলছেন এখানে মৌমাছিকে ওয়াহি করেছেন, নাহল মৌমাছি, আর এই শব্দ দিয়ে নামকরণ হয়েছে এই সুরার, সুরায়ে নাহল 78 নম্বর আয়াত। আল্লাহ পাক বলছেন যে মৌমাছিকে হে নবী মুহাম্মদ তোমার প্রতিপালক ওহি করেছেন, মানে ইলহাম করেছেন, তার অন্তরকে অন্তরে এই কথার উদ্রেক করেছেন, অন্তরে এটা ঢেলে দিয়েছেন যে তুমি এই কাজগুলি করো, তোমার দায়িত্ব হচ্ছে এই। এই অর্থ করা যেতে পারে, অথবা কেউ কেউ বলেছে ওয়াহা মানে আল্লাহ পাক নির্দেশ দিয়েছেন, আল্লাহর ওহি মানে আল্লাহ নির্দেশ, আল্লাহ নির্দেশ দিয়েছে। আল্লাহ নির্দেশ দুই রকম, একটা হচ্ছে বিধানগত নির্দেশ যেটা কোরআন হাদিসের শরীয়তে রয়েছে, শরীয়তগত নির্দেশ, আর আরেকটা হচ্ছে সৃষ্টিগত নির্দেশ। সৃষ্টিগত নির্দেশ মানে যাকে যেইভাবে আর যেই কাজের জন্য সৃষ্টি করেছেন সেই কাজ সে করবে আর সেইভাবে সেই কাজগুলি করবে। যেমন আল্লাহ পাক সৃষ্টিগত নির্দেশ আমাকে আপনাকে দিয়েছেন যে আমি জবান দিয়ে কথা বলবো, কখনো হাত দিয়ে কথা বলবো না, মুখ বন্ধ রেখেছি আর হাত দিয়ে কথা বলছি, করবো কখনো করবো না, আর ইশারা হাত দিয়ে করবো, তাই না, ধরবো কোনো কিছু হাত দিয়ে ধরবো, হাঁটবো কি দিয়ে, চলবো কি দিয়ে, পা দিয়ে চলবো, দেখবো কি দিয়ে, চোখ দিয়ে, এগুলো হচ্ছে আল্লাহ পাকের সৃষ্টিগত নির্দেশ। এইরকমই পানাহারের ক্ষেত্রে মানুষের খাবার যেগুলি সেগুলি মানুষ খায়, মানুষ পশুর খাবার খাই না, হ্যাঁ এমন কিছু খাবে না যেগুলি মানুষের খাবার নয়, হয়তো আল্লাহ পাক রব্বুল সৃষ্টিগত নির্দেশ। তো আল্লাহ পাক রব্বুল আলামিন নির্দেশ দিয়েছেন কাকে, মৌমাছিকে, কি আনিত্তাখিজি মিনাল জেবালে বুয়ুতা, তোমরা পাহাড় পর্বতমালায় তোমাদের ঘর বানাও মানে চাক বানাও, মৌমাছির ঘর কি মৌচাক, অমিনাস সাজারে আর গাছেও তোমরা ঘর বানাবে, গাছেও চাক বাঁধে, অমিম্মা ইয়ারে শুন আর যা লোকেরা মাসান তৈরি করে মাসানেও তোমরা কি করবে ঘর বানাবে চাক বানাবে, মাসান মাসান বুঝেন তো, আরস, আরস মানে সিংহাসন, আর আরাসায় আরস মানে মাচান তৈরি করা, হ্যাঁ আপনার তরি তরকারির জন্য যেগুলো লতা পাতা বিশিষ্ট যেগুলো তরি তরকারি সেগুলির জন্য মাচান তৈরি হয় না, এইরকম পানের মাচান তৈরি, যেসব এলাকায় পান তৈরি হয়, পান খাওয়াতে তো পটু আবার আমরা, কিন্তু মাশাল্লাহ আমাদের বাঙালি জাতি, তাই না, মাচান তৈরি করা হয়। তো মাচানেও এরা বাঁধে, মৌচাক বাঁধে, আল্লাহ বলতেন এগুলি আল্লাহ ফাকর রব্বুল আলামিন সৃষ্টিগত নির্দেশ। মৌমাছি কোথায় গিয়ে বাঁধবে, বাসা বাঁধবে ওই পাহাড়ে, পাহাড়ের গুহাতে, অথবা গাছে, অথবা কোথাও একটা মাচান পেলে, কোথাও খড়ের ঘর পেলে, সুম্মা কুলি মিন কুল্লি সামারাত, আর তার প্রত্যেক ফলমূল থেকে তোমরা আহার করতে থাকো, সুম্মা কুলি, হে মৌমাছি, মৌমাছিকে আল্লাহ সম্বোধন করছেন, আল্লাহ পাকের সৃষ্টিগত সম্বোধন, সুম্মা কুলি মিন কুল্লি সামার, প্রত্যেক ফল থেকে তুমি আহার করতে থাকো মৌমাছি, ফাসলুকি সুবুলা রাব্বিকি যুলুলা, এবং তুমি চলতে থাকো তোমার প্রতিপালকের রাস্তায় অনুগত হয়ে, অনুগত হয়ে। তাহলে অনুগত শব্দটি কিসের গুণ, ওই মৌমাছির গুণ হলো, তাহলে এই তাফসির করলে, দুটি তাফসির করা আছে, একটি তাফসির হচ্ছে যে জলোলা শব্দটি মানে মতি এতান, হে মৌমাছি তুমি অনুগত হয়ে তোমার রবের রাস্তায় চলতে থাকো, অর্থাৎ তোমার রব যেইভাবে তোমার জন্য জীবন পদ্ধতি নির্ধারণ করেছেন ওইভাবে চলতে থাকো, আর ওই ফলের রসগুলি নিয়ে আসো, অথবা ফুল থেকে রসগুলি নিয়ে আসো, নিয়ে আসার পরে তারপরে মৌমাছি কি করে, আচ্ছা মধু কোত্থেকে হয়, কে বলবেন, হাত তোলেন, মধু কিভাবে হয়, রসটা চুষে নিয়ে আসে খেয়ে নিল, মৌমাছিতে খেয়ে নিল, তারপরে কি হলো, মুফাসসির ইবনে কাসির আবার লিখেছেন যে বমি করে, হয়তো তার মল হয়তো পায়খানা রাস্তা দিয়ে হয় না, মুখ দিয়ে হয়, এটাও হইতে পারে, অনেক প্রাণী এরকম আছে, তো আল্লাহ আলাম। তো এইভাবে চিন্তা করেন আপনি, আপনি কত রুচিকর আপনার জন্য মধু, কিন্তু অন্য কোনো কিছুর বমি খেতে পারবেন, নিজের বমিটা নিজে খেতে পারবেন,
আর নিজের ছেলে মেয়ের বমি পায়খানার চেয়ে খারাপ লাগে, তাই না? ছেলে মেয়ের বমি পায়খানার চেয়ে বেশি কষ্টদায়ক লাগে। সুবহানাল্লাহ, চিন্তা করেন কিন্তু কত সুন্দর, কত সুন্দরই শুধু না, কত বড় নিয়ামত, দুধের পরে নিয়ামত, যাতে কত রোগের যে আরোগ্য রয়েছে সরাসরি, আর তার তাতে আরো কিছু হয়তো উপাদান মিলিয়ে সমস্ত রোগের চিকিৎসা তাতে হইতে পারে। জি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে তুমি অনগত হয়ে, তোমার রবের অনগত হয়ে রাস্তায়, তোমার রবের রাস্তায় চলতে থাকো, মানে তোমার জন্য যে জীবন নির্ধারণ করেছেন জীবন পদ্ধতি সেভাবে চলতে থাকো। যেইভাবে তোমাকে রস সংগ্রহ করতে বলা হয়েছে আর তারপরে তোমাকে মধু দিতে বলা হয়েছে সেইভাবে তুমি দিতে থাকো। এটা একটা তাফসীর। আরেকটা আছে ফাসলো কি সবল, আর রব্বকে সবলের গুণ হচ্ছে বা হাল, সবল থেকে হাল হচ্ছে জলোলা। তোমার রবের সমতল রাস্তায় চলতে থাকো, বা রবের যে প্রশস্ত রাস্তা রয়েছে সেই রাস্তায়, সহজ রাস্তা রয়েছে সেই রাস্তায় চলতে থাকো। অর্থাৎ আল্লাহ পাক রব্বুল্লাহ আলমিন পৃথিবীতে তোমার বিভিন্ন দিকে ছুটাছুটির যে শক্তি দিয়েছেন, এখান থেকে ওখানে, যেখানে সেখানে ছুটে কত দূর দূর পর্যন্ত যায় নিজের বাসা থেকে মৌমাছি, আর যাওয়ার পরে সেখান থেকে রস চুষে নিয়ে আসে, আর নিয়ে আসার পরে মধু তৈরি হয়। আল্লাহ পাক রব্বুল আলমিন এই নির্দেশ দিয়েছেন, ইয়াখরুজ মিন বুতুনিহা শারাব, এই মৌমাছির পেট থেকে বেরিয়ে আসে শারাব, পানীয় বস্তু, পানযোগ্য বস্তু। মুখতালিফুন, শারাব মানে মদ না, উর্দুতে শারাব মানে মদ, শুনে রাখেন, আরবিতে শারাব মানে হচ্ছে পানীয় বস্তু, যা পান করার যোগ্য জিনিস। মুখতালিফুন আলওয়ানুহু, যা হয় রং বিরঙের, রং বিরঙের, তাহলে মধু রং বিরঙের হয়। আল্লাহ বলছেন কালো মধু হইতে পারে, হ্যাঁ, আবার লালের কাছাকাছি হইতে পারে, আবার সাদাও হইতে পারে, আবার এর মাঝামাঝি হয় লাইট হইতে পারে, হ্যাঁ, হালকা কালো হইতে পারে, হালকা লাল হইতে পারে, সাদার সাদার কাছাকাছি, সাদার সাথে একটু অন্য রং হলুদ বর্ণ হইতে পারে। মুখতালিফুন আলওয়ানুহু ফিহি শিফাউন লিন্নাস, যেমন যেমন রস চুষে নিয়ে আসে বা যেমন ফল ফুল থেকে নিয়ে আসে তেমন হইতে পারে, তেমন গুণের হইতে পারে। এতে রয়েছে মানব জাতির জন্য কি রোগের আরোগ্য, আল্লাহ বলেছেন ইন্না ফি যালিকা আয়াতুন লিকাউমিন ইয়াতাফাক্কারুন, নিঃসন্দেহে এতে নিদর্শন রয়েছে, শিক্ষার বিষয় রয়েছে চিন্তাশীল জাতির জন্য যারা চিন্তা গবেষণা করে। আল্লাহু খালাকাকুম সুম্মা ইয়াতাওয়াফাকুম, আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছেন, অতঃপর তোমাদের মৃত্যু ঘটাবেন। ওয়া মিনকুম মান ইউরাদ্দু ইলা আরযালিল উমর, আর তোমাদের মধ্যে অনেকে আছে যাদেরকে ফিরিয়ে দেওয়া হবে ইলা আরযালিল উমর, নিষ্ক্রিয় আয়ুর দিকে, নিষ্ক্রিয় আয়ু। কেউ কেউ তরজমা করেছেন আরযালের শাব্দিক অর্থ দিয়ে, রাজিল মানে হচ্ছে নিকৃষ্ট, আর আরযাল মানে অতি নিকৃষ্ট, অতি নিকৃষ্ট আয়ুতে আল্লাহ পাক, নিকৃষ্টতম আয়ু, আর 80-90-100 পরে বেঁচে থাকা 120-130 এই বয়সগুলি চলতে পারে না, দেখতে পাই না, আর চোখ একেবারে ঢেকে যাচ্ছে, হয়তো কথা বলতে পারে না, হয়তো বিছানায় পড়ে আছে, পেশাব পায়খানা বিছানায়, আল্লাহ না করে কোনো মমিন ভালো মানুষকে এত আয়ু দিয়ে আল্লাহ পাকের পরীক্ষায় ফেলেন, ইয়া আল্লাহ পাকের আর এক পরীক্ষা। সুবহানাল্লাহ, অসহায় হয়ে যায়, আর সে সময় অত্যন্ত প্রিয় ভাজন ছেলেমেয়েরা তাদের জন্য ভারী হয়ে যায়, ওই মানুষ বাপ ভারী হয়ে গেছে, মা ভারী হয়ে গেছে, কখন যে রাস্তা ছাড়বে রে, কখন যে মরবে রে, কখন যে আরাম পাবো রে, আর বউদের কথা তো বলতে হবে না, কারণ তাদের তো অতিরিক্ত বোঝা, যাদের উপর আল্লাপাক ফরজ করেছেন তাদের জন্য বোঝা হয়ে পড়েছে। একে আরযালুল উমর, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম দোয়া করেছেন, আশ্রয় চেয়েছেন, ওয়া নাউযু বিক বা আউযু বিকা মিন আন উরাদ্দা ইলা আরযিল উমর, আল্লাহ তোমার আশ্রয় গ্রহণ করছি যে যাতে করে নিকৃষ্টতম বয়সে আমাকে না পৌঁছে দাও, আমাকে নিকৃষ্টতম বয়সে যেন না পৌঁছানো হয়। কেউ কেউ আছে যে অনেক বয়স পায়, যার ফলে একবার নিকৃষ্ট বয়সে বা নিষ্ক্রিয় আয়ুতে পৌঁছে যায়, যখন কোনো কাজকর্ম করতে পারে না, চলতে পারে না। আল্লাহ পাক তারপরে ইরশাদ করছেন, লেকা ইলা ইয়ালা বাদা ইলমিন শাইয়া, মানুষ যখন বার্ধক্যে পৌঁছে যায় তখন তার অবস্থাটা কেমন হয়, অনেক কিছু জানতো আর এখন যে জানা জিনিসগুলো সেগুলি জানে না, হয় না, হয় না? যৌবনকালে বড় আলেম ছিল, বড় আলেম ছিল, আমাদের এক ওস্তাদ পড়িয়েছিলেন 40-50 বছর বুখারী পড়িয়েছেন, আমরাই যখন পড়ি তার কাছে, তারপরে অনেক দিন উনি বুখারী পড়িয়েছেন, প্রথম যখন দাওরাই পড়ি তার কাছে, সেই সময় বুখারী পড়িয়েছেন, আর তিরমিজি পড়িয়েছে ওনার কাছে, বুখারী উনি পড়িয়েছেন। সুবহানাল্লাহ, তার বয়স 100-এর বেশি হয়ে গেছিল, 110 অথবা তারও বেশি হয়তো হবে,
তো শেষ জামানায় মাদ্রাসায় পড়াবেন, উনি সারা জীবন পড়াবেন বলছেন, পড়াবেন মাদ্রাসাওয়ালা যে যা পড়াইতে পারুক আর না পারুক থাক, কিন্তু দেখা গেল যে শেষ সময় কথাই আর বেরোয় না, কথাই বলতে পারেন না, কথাই বলতে পারেন না, প্রথম কথা বলতে পারেন না, কথা বলে কিন্তু আওয়াজ কিছু বেরিয়ে আসে না, উনি বলছেন কিন্তু কথা বেরিয়ে আসে না, কিছু কিচ্ছু শোনা যায় না, মাদ্রাসা ছেড়ে চলে যেতে হলো, বিছানায় দীর্ঘদিন পড়ে থাকতে হলো। সুবহানাল্লাহ, একে আরজালুল উমর বলা হয়। এত বড় আলেম, এত বড় মুহাদ্দিস, তারপরেও লেকাই লা ইয়ালামা বাদা ইলমিন শাইয়া, যাতে করে কিছুই না জানে, বাদা ইলমিন শাইয়া, অনেক জানার পরে, অনেক জানার পরে কিছুই জানে না মনে হচ্ছে, ছোট বাচ্চাদের কাছে পাগল যেন বুড়ো মানুষ একটা, তাই না? আর এমনিও স্মৃতিশক্তি আর কাজ করেন, অনেক কিছু মনে ছিল কিন্তু কিছু মনে নাই, কিছুই মনে নেই, বক্তব্য অনেক কিছু করেছে, লিখেছে অনেক কিছু, একটা অক্ষর এখন লিখতে পারে না, বলেছে অনেক কিছু, এখন পাঁচ মিনিটও বলতে পারে না, হয় না? হয় না, অবশ্যই। ইন্নাল্লাহ আলিমুন কাদির, নিঃসন্দেহে আল্লাহ পাক রব্বুল আলামিন সবকিছু জানেন এবং সর্বশক্তিমান। আল্লাহ ফাদ্দালা বাদাকুম আলা বাদি ফির রিজক, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের একে অপরের ওপর রিজিকের ক্ষেত্রে শ্রেষ্ঠত্ব দান করেছেন, কাউকে আল্লাহ পাক সচ্ছল করেছেন, কাউকে বেশি সচ্ছল করেছেন, কাউকে মাঝারি করেছেন, কাউকে নিচে রেখেছেন, আল্লাহ পাক রিজিকের ক্ষেত্রে, শুধু পয়সার ক্ষেত্রে না, রিজিক সুস্থতাও রিজিক, নিরাপত্তাও রিজিক, দুনিয়ার নিয়ামতের ক্ষেত্রে এক কথা, দুনিয়ার নিয়ামতের ক্ষেত্রে আল্লাহ পাক একে অপরের ওপর ফজিলত দান করে, বিদ্যার ক্ষেত্রেও কাউকে ওপরে, কাউকে মাঝখানে, কাউকে আরো নিচে রেখেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন। তাতে হিকমত রয়েছে, ফামাল্লাযী ফুদ্দুলু বিরাদ্দি রিজকিহিম আলা মা মালাকাত আইমানুহুম ফাহুম ফীহি সাওয়া। এই আয়াতটি ভালো করে বুঝেন, একটু তরজমা এবং তাফসীর সূক্ষ্ম বুঝেন যারা আরবি সহ বুঝতেছেন। মা শব্দটি নাফিয়া, মা মানে নাইর অর্থে, মা মৌসুলা নয়, বাহ্যিক মনে হচ্ছে মাটা হচ্ছে ইসিম মৌসুল। ফামা, ফামায়ের সম্পর্ক বেরাদ্দি এর সাথে রয়েছে, অর্থাৎ তরজমা এরকম হবে যে যাদেরকে শ্রেষ্ঠত্ব দান করা হয়েছে তারা মা বেরাদ্দি রিজকহিম, যাদেরকে শ্রেষ্ঠত্ব দান করা হয়েছে ধন সম্পদ দিয়ে, নেতৃত্ব দিয়ে, এলেম জ্ঞান গরিমা দিয়ে, মর্যাদা সম্মান দিয়ে, তারা তাদের রেজিককে ফিরিয়ে দেবে না, যে আর এত প্রয়োজন নাই টাকা পয়সার, এত এলেমের প্রয়োজন নেই, এত বড় নেতৃত্বের প্রয়োজন নেই, এত এত বড় দেশের মালিক হওয়ার প্রয়োজন নেই, চলো ভাগ করে তোমাকে দিয়ে দিচ্ছি, আর নিজের বাড়ির গোলাম চাকরকে দিয়ে দিল। এমন কোন রাজা পাবেন, এমন কোন রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী পাবেন, এমন কোন পয়সাওয়ালা পাবেন, পুঁজিপতি পাবেন, যে অনেক বাড়ি ঘর রয়েছে, রে বাবা তোর আমার বাড়ি চাকর নকর থাকলি, পাঁচটা বাড়ি আর করবোটা কি, যা তোর দুটো বাড়ি নিয়ে যা, দুই চাকর দুই বাড়ি নিয়ে যা, আছে, হ্যাঁ বেতনটা দিতেই, হ্যাঁ কষ্ট লাগে, তারা বাড়ি ঘর দেবে। আল্লাহ ফাকর রব্বুল বলছেন যে যাদেরকে শ্রেষ্ঠত্ব দেওয়া হয়েছে তারা তাদের রেজিককে ফিরিয়ে দেবে না, আলামা মালাকাত আইমানুহুম, ওই সব লোকদেরকে যারা তাদের মালিকানা ভুক্ত, যারা তাদের মালিকানা ভুক্ত দাস দাসী, ফাহুম ফিহি সাওয়া, আর ফিরিয়ে দেওয়ার পরে ধন সম্পদ তাদেরকে দিয়ে দিল, রেজিকগুলি ভাগ করে দিয়ে দিল মালিকানা ভুক্ত চাকর নকর গোলাম কিত দাসদেরকে, আর দেওয়ার পরে সমান হয়ে গেল যে আমি এত টাকা রেখে কি করব, আমার কাছে দশ কোটি আছে, যা পাঁচ কোটি ভাগ করে নি, আমার কাছে পাঁচ কোটি থাক, আর পাঁচ কোটি চাকরকে দিয়ে দিল। এমন কোন লোক পাবেন? পাবেন? কখনো পাবেন না, কখনো পাবেন না। তো তোমরা এটা করো না, আবার আল্লাহর জন্য কি করে এটা সাব্যস্ত করো? বুঝছেন ভালো কথা, তাওহীদের কথা বুঝছেন? আল্লাহ বলছেন তোমরা নিজের চাকরকে একটা পয়সা অতিরিক্ত দিতে চাইবে না, মালিকানাতে তো ভাগ দিবেই না, নেতৃত্ব ভাগ দেবে না, পয়সা তো ভাগ দেবে না, বিবি তো ভাগ দেবে না, ছেলে মেয়েও তো ভাগ দেবে না, আরে পাঁচটা ছেলে আছে, আর পাঁচটা ছেলে রেখে কি করবো, তুই তো চাকর সারা জীবন চাকর কাটলি, আর তোর ছেলে মেয়ে না, নিজের নিয়ে যা, দুটো ছেলে নিয়ে যা, দেবেন? তাহলে আল্লাহ পাক রব্বুলের গোলাম গুলিকে আল্লাহর সমান কেন করে দিলে? হ্যাঁ, আব্দুল কাদের, কাদেরের বান্দা, মঈনুদ্দিন, সেও আব্দুল্লাহ, আল্লাহর বান্দা, এদেরকে আল্লাহর সমতুল্য সমকক্ষ করে দিলে, আল্লাহর ভাগ কি করে দিয়ে দিলে? ওদেরকে সিজদা করা শুরু করলে, ওদের তওয়াফ করা শুরু করলে, ওদের কাছে চাওয়া শুরু করলে, কেন এইরকম শিরক কেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে তোমরা বরাবর হতে চাও না, সমান হতে চাও না, আর আল্লাহর সমান করে দিলে আল্লাহর চাকর নকরদেরকে, আফাবে নিয়ামাতিল্লাহি যাহাদুন, তারা কি আল্লাহর নিয়ামতকে অস্বীকার করে? আল্লাহ জাআলা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা, আল্লাহ পাকের অসংখ্য নিয়ামতের মধ্যে আরেকটি নিয়ামত হচ্ছে যে আল্লাহ তোমাদের জন্য তোমাদের মধ্য থেকে জোড়া সৃষ্টি করেছে, স্বামীর জন্য পুরুষের জন্য স্ত্রী, আর স্ত্রীর জন্য স্বামী, আল্লাহ জোড়া জোড়া সৃষ্টি করেছেন। ওয়া জাআলা লাকুম মিন আজওয়াজিকুম বানীনা ওয়া হাফাদা,
এই যে তোমাদের মধ্যে আল্লাহ বলছেন মিন আনফুসেকুম, তোমাদের মধ্য থেকে। আল্লাহ যদি মানুষের মধ্য থেকে জোড়া না সৃষ্টি করে, ধরেন মহিলারা মানুষ কিন্তু তাদের স্বামীগুলো যদি জিন হয়ে যেত, বসবাস করতে পারত? বসবাস করতে পারত না? সাহস হইতো রাত কাটাইতে একসাথে? সাহস হইতো একসাথে সফর করতে? এর বিপরীতটা পুরুষ মাশাল, আপনি তো পুরুষ মানুষ আদম সন্তান, কিন্তু আপনার স্ত্রী জোড়া, এই তোরা মানুষ আদম সন্তান বিয়ে করবে জিন সন্তান থেকে, তাহলে কি হইতো অবস্থাটা? ওই মহাব্বত হইতো, ওই ভালোবাসা হইতো, ওই আদর স্নেহ হইতো, আর ওই রকম মনের শান্তির সাথে আরামে নাকে তেল দিয়ে ঘুমাইতে পারতেন, যেমন বিবি সাহেবের সাথে ঘুমান, হ্যাঁ ছেলে মেয়েদেরকে নিয়ে বাড়িতে বসবাস করছেন, কখনো পারতেন না। আল্লাহ ওই জন্যই এই হেকমতে যে তোমাদের মধ্য থেকে তোমাদের জোড়া নির্বাচিত করেছেন, আর এর মাধ্যমে কি করেছেন, ওয়াজাআলালাকুম মিন আজওয়াজ, তোমাদের জোড়া থেকে মানে তোমাদের স্ত্রীদের থেকে বানিনা, তোমাদের জন্য সৃষ্টি করেছেন সন্তান সন্ততি, ও হাফাদা আর পৌত্র। হাফিদের বহুবচন হচ্ছে হাফাদা, তো বানিন ইবনুনের জমা, তোমাদের পুত্র দিয়েছেন আর তোমাদের পৌত্র আল্লাহ দিয়েছেন। তোমাদের ছেলে মেয়েরা জন্মিল, তারপর ছেলে মেয়েদের ঘরে আবার ছেলে মেয়েরা জন্মিল, হ্যাঁ নাতি হইল, পোতা হইল, নাতিন হইল ইত্যাদি। ওয়ারাজাকাকুম মিনাত তাইয়্যিবাত, আর তোমাদেরকে পাক পবিত্র উত্তম রেজিক দান করেছেন। কত ভালো রেজিক, কত ভালো খাবার আল্লাহ মানুষকে দিয়েছেন, এত ভালো খাবার জিন পর্যন্ত খায় না। জিন আমাদের উচ্ছিষ্ট হাড়হাড্ডিগুলো খায়, হ্যাঁ চিন্তা করুন আপনি। আফাবিল বাতিল ইউমিনুন, তাহলে কি তারা এরপরেও বাতিলকে বিশ্বাস করবে, শিরকি আকীদায় বিশ্বাসী হবে? ওয়া বিনিয়মাতিল্লাহি ইয়াকফুরুন, আর আল্লাহর নিয়ামতের অকৃতজ্ঞ হবে, না শুকর গুজার হবে? ওয়াইয়াবুদুনা মিন দুনিল্লাহি মা লা ইয়ামলিকু লাহুম রিজকান মিনাস সামাওয়াতি ওয়াল আরদি শাইআন ওয়া লা ইয়াসতাতিউন, তারা আল্লাহকে বাদ দিয়ে এমন কিছুর উপাসনা করে, পূজা করে, ইবাদত করে, মা লা ইয়ামলিকু লাহুম রিজকা, যারা তাদের রিজিকের মালিক নাই, যারা তাদের রিজিকের মালিক না, জিলানি, চিস্তি, শাহজালাল, অমুক আর তমুক, আর লাত উজ্জাই হোক, আর লক্ষ্মী হোক, আর সরস্বতী হোক, হিন্দুদের দেবতা হোক, আর কাফের আরব মুশরিকদের হোক, আর মুসলিম সমাজের কবর মাজারওয়ালা যাদেরকে ওলিয়া ওলিয়া বলছেন তারাই হোক, এরা মা লায়ামলিকু লাহুম রিজকা মিনাস সামাওয়াত ওয়াল আকাশ, এবং জমিনের কোনো রিজিকের ওরা মালিক নয়, সেই আন কোনো কিছুরই, মালা ইয়াসতাতিউন, আর এর জন্য তারা সক্ষমও না, মালিকও নয়, আর এনে দিতে পারে আল্লাহর কাছ থেকে টেনে টুনে, এই ক্ষমতাও তারা রাখে না। কারণ আমাদের মুসলিম সমাজে যারা শিরিক করে তারা কি বলে যে আল্লাহর ক্ষমতা হচ্ছে জাতি ক্ষমতা, আর এদের ক্ষমতা যে ওলিয়া ওলিয়া গৌসে পাকের ক্ষমতা, আর খাজা বাবার ক্ষমতা হচ্ছে আতাই ক্ষমতা, মানে আল্লাহর দান, আল্লাহ এদেরকে ক্ষমতা দিয়ে, এটা বেরোলিবি আকিদা বলছি, আল্লাহর সেফাতগুলি জাতি সত্তাগত আর এগুলি আতাই, মানে আল্লাহ এদেরকে দিয়েছেন, হ্যাঁ এই ক্ষমতা দিয়ে রেখেছেন যে তুমি যাকে ইচ্ছা রিজিক দাও, যাকে ইচ্ছা নেতা বানাও, যাকে ইচ্ছা রাষ্ট্রপতি বানাও, যাকে ইচ্ছা সুস্থ করো, যাকে ইচ্ছা ছেলে মেয়ে দাও, নাকি এগুলিতে আল্লাহ পাক শরীক করেছেন, নাউজুবিল্লাহ। আল্লাহ বলছেন ওয়ালা ইয়াসতাতিউন, এই ক্ষমতাও তারা রাখে না। ফালা তাদরিবুলিল্লাহিল আমসাল, আল্লাহর জন্য তোমরা এই ধরনের উপমা পেশ করিও না, এই রকমের দৃষ্টান্ত পেশ, আল্লাহ আল্লাহ ত্রুটি, যাতে ত্রুটি রয়েছে, দুর্বলতা রয়েছে, এই রকম উপমা দৃষ্টান্ত আল্লাহর পেশ করিও না। ইন্নাল্লাহ ইয়ালামু আনতুম লা তাআলামুন, নিঃসন্দেহে আল্লাহ পাক সবকিছু জানেন আর তোমরা কিছুই জানো না। সুতরাং আল্লাহ যেই দিন নাজিল করেছেন তাওহীদের দিন, সেই দিন পালন করো। দারাবাল্লাহু মাসালান আবদান মামলুকান লা ইয়াকদিরু আলা শাইইন ওয়া মারযাকনাহু মিন রিযকান হাসানা ফাহুয়া ইউনফিকু মিনহু সিররান ওয়া জাহরা, এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন তাওহীদ আর শিরকের একটি সুন্দর উপমা দিয়ে বুঝাচ্ছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন একটি দৃষ্টান্ত পেশ করছেন, আবদান মামলুকান, মালিকানাধীন একজন চাকর, গোলাম, কৃত দাস, মালিকানাধীন, এই এক লায়েকদের আলা শাই, যার কোনো ক্ষমতা নেই, মালিকানাধীন যদি চাকর হয় তাহলে মালিকের বাড়ি থেকে কোনো কিছু দেওয়ার ক্ষমতা রাখে, যেটা ইচ্ছা সেটা দিয়ে দেবো, যা ইচ্ছা তাই করে দেবো, যাকে ইচ্ছা চাকরিতে রাখবো, যাকে ইচ্ছা চাকরি থেকে বরখাস্ত করবো, ক্ষমতা আছে? পারবেন? পারবেন না কখনো। আমরা যারা চাকরি করছি, ক্ষমতা আছে যে চাকরি করেন আপনি আরেকজনের চাকরি খেয়ে নেবেন? হ্যাঁ হ্যাঁ, সে কমপ্লেন করেন আর অভিযোগ করেন আর তাকে বদনাম করেন, সেটা আলাদা কথা, কিন্তু কথা হচ্ছে যে আপনি সরাসরি না, তোমাকে আজকে থেকে রাখলাম না, কারো ক্ষমতা আছে কি? মালিক, একমাত্র মালিকের ক্ষমতা। তো আল্লাহ পাক রব্বুনা বলছেন যে, একটা উদাহরণ দিয়ে বলছি, একজন মালিকানাধীন গোলাম কোনো কিছু করতে পারে না, আর আরেক দিকে আরেকজন হচ্ছে যে তার রিজিকের কোনো অভাব নেই, তার কাছে উত্তম রিজিক, আল্লাহ প্রদত্ত উত্তম রিজিক রয়েছে, দুইজনে কি সমান হইতে পারে? দুজনে সমান হইতে পারে?
এখানে আল্লাহ পাক রব্বুল আলমিন শিরক আর তৌহিদ এই দুটোর উপমা দিয়েছেন। কৃতদাস মালিকানাধীন গোলাম অসহায় কিছু দিতে পারে না, আল্লাহ ছাড়া অন্যের কাছে কিছু পাওয়া যেতে পারে না, শিরকি কুফরি আকিদার উদাহরণ হলো। আর যাকে আল্লাহ পাক রিজিকি দিয়েছেন সে রাত দিন প্রকাশ্যে গোপনে সবসময় ব্যয় করে, কেউ তাকে জিজ্ঞাসা করার ক্ষমতা রাখে না যে আপনি এত কেন খরচ করছেন, এত কেন দান খায়রাত করছেন, এত কেন দিচ্ছেন, কেউ বলার ক্ষমতা রাখে না। তো এটা হচ্ছে তৌহিদের দৃষ্টান্ত, তৌহিদ আর শিরকের দৃষ্টান্ত। কেউ কেউ বলেছেন যে এটা হচ্ছে আল্লাহ পাক, আল্লাহ পাকের জাত আর যারা আল্লাহর সাথে যাদেরকে শরীক বানানো হয়েছে তাদের দৃষ্টান্ত। যারা আল্লাহ মাসালান আল্লাহ পাক একটি উপমা পেশ করছেন, আবদান মামলুকান মালিকানাধীন গোলামের লায়েকদের আলা সেই যে কোনো কিছু ক্ষমতা রাখে না, আমার রাজাকনাহু মিন্না রিজকান হাসান, আর আরেকজন হচ্ছে যাকে আমি আল্লাহ রিজিক দিয়েছি উত্তম রিজিক, ফাহয়ুনফিকু মিনহু সিররা ওয়া জাহরা, তা থেকে সে গোপনে খরচ করে আর প্রকাশ্যেও সে খরচ করে। হালিয়াস্তামুন, এই দুই দল কি সমান হইতে পারে? দুই দল যেমন একজন কৃতদাস গোলাম আর আরেকজন রিজিকের অভাব নেই, দুই দল যেমন সমান হইতে পারে না বা দুইজন যেমন সমান হতে পারে, ওই রকমই আবদার মাবুদ সমান হতে পারে না। আল্লাহ যিনি আর যে আব্দুল্লাহ সমান হইতে পারে? সমান হইতে পারে না। আলহামদুলিল্লাহ, তাহলে সমস্ত প্রশংসা আল্লাহ পাকের, যে তৌহিদ আল্লাহর জন্য। বাল আকসারুহুম লা ইয়ালামুন, বরং অধিকাংশ মানুষ তাদের জানে না। ওয়াদারাবাল্লাহু মাসালান রাজুলাইনি আহাদুহুমা আবকাম লা ইয়াকদিরু আলা শাইইন ওয়া হুয়া কাল্লুন আলা মাওলাহ, আর একটি দৃষ্টান্ত দিচ্ছেন ইসলাম তৌহিদ আর শিরকের, সেটা হচ্ছে যে দুইজন মানুষের উপমা। একজন হচ্ছে বোবা, আর বোবা কথাও বলতে পারে না, কিছু করতেও পারে না, আর বোবা এত অক্ষমের অক্ষম যে আবার এক তো কৃতদাস বোবা, আর এমন অক্ষমের অক্ষম যে নিজের উপার্জন করতে পারে না, সুতরাং সে নির্ভরশীল মালিকের ওপর, মালিক খেতে দিলে খেতে দিল, না হলেও না, তাহলে মালিকের উপর বোঝা, মালিকের সে বোঝা। আর আরেকজন হচ্ছে যে সব কিছুর মালিক আর ন্যায় নীতির হুকুম করে, ইনসাফ করে থাকে, দুজন কি সমান হইতে পারে? কখনো সমান হইতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন তাহলে বোবা বলেছেন এবং অক্ষম বলেছেন, আর মালিকের জন্য সে বোঝা বলেছেন, কাকে? ওই আল্লাহ ছাড়া অন্যকে যে পূজা করা হচ্ছে, সে দেবদেবী হোক আর ওলি বলি পূজা করা হোক আর কবর মাজারওয়ালা হোক জিলানি চিস্তি হোক, ওদেরকে বোঝানো হয়েছে যে এদেরকে তোমরা কি করে ওর সমান করে দিলে, যিনি অমাইয়ামর বিল আদ, যে ন্যায়ের নির্দেশ দিয়ে থাকেন আর সবকিছুর যিনি মালিক। আল্লাহ পাক বলছেন দরাবা অদরাবা আল্লাহ মাসালান, আল্লাহ আর একটি দৃষ্টান্ত পেশ করছেন, রাজুলাইনে দুইজন মানুষ রয়েছে, আহাদহম আবকাম, তাদের একজন হচ্ছে বোবা, আবকাম মানে হচ্ছে বোবা, ওর বহু বচন হচ্ছে বুকমুন, সুম্মুম বুকমুন, সুরায় বাকারার শুরুতে রয়েছে। লায়াকদেরু আলা শাই, সে কোনো ক্ষমতা রাখে না, বোবা আর শরীরে ক্ষমতাও নেই। আল্লাহ পাক বলছেন ওয়া হুয়া কাল্লুন আলা মাওলাহ, আর উপরন্ত সে তার মনিবের ওপর বোঝা হয়ে দাঁড়িয়েছে, আয় উপার্জন করতে পারে না, বোবা মানুষ কথাও বলতে পারে না, তো সে মালিকের জন্য বোঝা। আইনামা ইউয়াজ্জিহু লা ইয়াতি বিখাইর, এই বোবাকে যেখানে পাঠাক মালিক কোনো কল্যাণ নিয়ে আসতে পারে না, কোনো কাজে যদি পাঠায় কোনো কাজ করে আসতে পারে না, আরে কাজ করে এনে দিলে না খাওয়াইতে ভালো লাগে, তো বোঝা হয়ে আছে। হালিয়াস্তা, আল্লাহ পাক রব্বুল বলছেন হালিয়াস্তাবি হুয়া ওয়া মান ইয়ামুরু বিল আদল, এই ব্যক্তি এই বোবা গোলাম আর ওই ব্যক্তি ওই সত্তা যিনি ন্যায় নীতির নির্দেশ দিয়ে থাকেন, ইনসাফ করার আদেশ দিয়ে থাকেন, ওয়াহু আলা সিরাতি মুস্তাকিম, আর সে বা তিনি সরল পথের উপর প্রতিষ্ঠিত, আর একজন বান্দা, দুজন সমান হইতে পারে? তাহলে দুই বান্দা দুই মানুষ যেমন সমান হইতে পারে, তেমনি আবদার মাবুদ আল্লাহ পাক এবং আল্লাহর সৃষ্টি সমান হইতে পারে না, যে আল্লাহর সৃষ্টির পূজা শুরু করে দিবে। ওয়ালিল্লাহি গায়বুস সামাওয়াতি ওয়াল আরদ, আকাশ জমিনের অদৃশ্যর খবর আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে রয়েছে। ওমা আমরুস সাআতি ইল্লা কালামহিল বাসার, আর কিয়ামতের বিষয়টি চোখের পলকের মতো, লামহুল বাসার, বাসার মানে চক্ষু, আর লামহুন মানে হচ্ছে পলক, আউহা আকরাব, বরং তা এর চাইতে বেশি দ্রুত। ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, নিঃসন্দেহে আল্লাহ পাক সব কিছুর উপর ক্ষমতাবান। ওয়াল্লাহু আখরাজাকুম বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইইন, আল্লাহ পাক তোমাদেরকে, আল্লাহর আরো নিয়ামত যে তোমাদেরকে তোমাদের মাতৃগর্ভ থেকে বের করে নিয়েছেন, নির্গত করেছেন, লা তা'লামুনা শাইইন, যখন হে মানব জাতি তোমরা কিছুই জানতে না। আল্লাহ কি বলছেন, মায়ের পেট থেকে যখন বেরিয়ে আসো তোমরা কিছুই জানতে না, একমাত্র একজন জানতো, কে? আব্দুল কাদির জিলানি, তাই না?
কি জানতো? 18 পারা কোরআন মুখস্থ ছিল, তাই না? সুবহানাল্লাহ। এটা যদি হিন্দুরা বলতো তো বলতাম যে ভ্রান্ত আকীদা, যদি ইহুদি খ্রিস্টানরা বলতো যে ভ্রান্ত আকীদা, কিন্তু মুসলিমরা বলে তো কত লজ্জা লাগে বলেন দেখি, কি মুসলিম? হ্যাঁ, আল্লাহ কোরআনে কেন বলছেন, আয়াত নম্বরটা বলে দি, 78 নম্বর আয়াত সূরায়ে নাহলের আয়াত নম্বর 18, আল্লাহ বলছেন আল্লাহ আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম, আল্লাহ তোমাদেরকে হে মানব সকল সকলকে, এমনকি মোহাম্মদ রাসূলুল্লাহ আল্লাহ পাক বলছেন, এমনকি ইব্রাহিম খলিলুল্লাহকে আল্লাহ বলছেন, এমনকি আদমকে আল্লাহ পাক বলছেন, সকলকে। আদম মায়ের গর্ভ থেকে আসেনি, কিন্তু সৃষ্টি যখন করে কিছু জানতেন না, এই জন্য আল্লাহ পাক আল্লামা আদম আল আসমা কুল্লা সব নামগুলি একটা একটা করে আল্লাহ জানিয়ে দিয়েছেন, শিখিয়ে দিয়েছেন। যখন মায়ের গর্ভ থেকে বেরিয়ে এসেছিলে লা তাআলামুন শাইয়া, কিছুই জানতে না তোমরা, সেই কোনো কিছু জানতে না। ওয়াজালাকুম সামাল আবসার, তোমাদের শ্রবণ শক্তি আল্লাহ দিলেন, দৃষ্টি শক্তি দিলেন, ওয়াল আফেদা চিন্তা শক্তি দিলেন, হৃদয় তোমাদেরকে দিলেন, হিতাহিত জ্ঞান, লা আল্লাকুম তাশকুরুন, যাতে আল্লাহর শুকরিয়া আদায় করো, ইমানের মাধ্যমে শুকরিয়া, ইবাদতের মাধ্যমে শুকরিয়া, হালাল হারাম আল্লাহর দিন মেনে আল্লাহ শুকরিয়া আদায় করো। আলম ইয়ারাও ইলা তায়র মুসাখখারাত ফি জাউবি সামা ইয়ামা ইয়ামসিকুহুন্না ইল্লাল্লাহ ইন্না ফি যালিকা লায়াতিন লিকাওমিন ইউমিনুন, মানুষ জাতিকে চিন্তা করে দেখে না, ইলা তায়রে পাখিকুলের দিকে, মুসাখখারাতিন ফি জাউবি সামা, যারা শূন্য আকাশে, হ্যাঁ এই আকাশের শূন্যালোকে, মুসাখখারাত নিয়ন্ত্রিত, এই পাখিকুল নিয়ন্ত্রিত এই শূন্য আকাশে, আকাশ আর জমিনের মাঝখানে যদি নিয়ন্ত্রিত আল্লাহ পাকে নিয়ন্ত্রণ না করতেন তাহলে কি করে উড়তে পারতো? আল্লাহ বলছেন ইন্না ফি যালিকা মা ইয়ামসিকুহুন্না ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কেউ এদেরকে ধরে রাখতে পারে না, ইন্না ফি যালিকা লায়াত, নিঃসন্দেহে এতে বহু শিক্ষার বিষয় রয়েছে, লিকাওমি ইউমিনুন, বিশ্বাসী জাতির জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন এই বিষয়টি সূরা মুলকেও বলেছেন, মা ইয়ামসিকুহুন্না ইল্লা রহমান, দয়াবান আল্লাহ ছাড়া এদেরকে কেউ ধরে রাখতে পারেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন কোরআনে করিম বোঝার তৌফিক দান করেন, আল্লাহ কোরআনে করিম দিয়ে আমাদেরকে হেদায়ত দান করেন, কোরআনে করিম দিয়ে দুনিয়াতেও আল্লাহ পাক যেন সুখী করেন, আখিরাতে আল্লাহ পাক সুখী করেন, জাহান্নামের আযাব থেকে আল্লাহ পাক রক্ষা করেন, জান্নাতুল ফিরদৌস আমাদেরকে দান করেন, বালা মুসিবত আমাদের দূর করেন, ছেলে মেয়েদেরকে আল্লাহ পাক যেন সুস্থ রাখেন, যেসব ভাইদের ছেলে মেয়েরা অসুস্থ রয়েছে আল্লাহ পাক তাদেরকে যেন শেফা দান করেন। সুবহান রব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, ওয়া সালামু আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রব্বিল আলামিন।